জয়েন্টলি ম্যাডাম কি 3:45-এ জয়েন করবেন? হ্যাঁ হ্যাঁ, উনি 3:45-এ হ্যাঁ হ্যাঁ জয়েন করবেন। ওনার সাথে আমার কথা হয়েছে কিছুক্ষণ আগে। হ্যাঁ স্যার, নাও ইউ ক্যান স্টার্ট স্যার। রবিন স্যার প্লিজ। ওকে ওকে ওকে, গুড আফটারনুন এভরিওয়ান। ফার্স্ট অফ অল, উই দ্য অর্গানাইজিং কমিটি হার্টিলি ইনভাইট অল অফ আওয়ার পার্টিসিপেন্টস কামিং ফ্রম ডিফারেন্ট কর্নার্স অফ আওয়ার নেশন অ্যান্ড অলসো আওয়ার স্টেট। অ্যান্ড অ্যাট ফার্স্ট আই want to give huge congratulations and also thanks from our side, that is Bajpur Miloni Mahavidyalaya, to build the college, because there are so many students, staff, members of our organizing committee who have been joined to us. Now, honored dignitaries, respected body of organization, Mr. Chairman, our most valued invited participants, guests, ladies and gentlemen, it's my privilege to have been asked to conduct this national webinar on COVID-19 and its impact, a scrutiny from the desk of social science, jointly organized by Department of Geography, UGPG, and IQSE of Bajpur Miloni Mahavidyalaya, and Departments of Geography and Sociology of Belda College. Actually, ever since COVID-19 invaded this globe, people across the world are in fear. This global health pandemic has touched every human person's life in some way or other, forcing isolation, uncertainty, anger, and hopelessness. And this coupled with the economic meltdown, which is causing huge psychological distress also. The COVID-19 pandemic is a threat to human society, both for risking human life, ensuring economic distress, and for its invisible emotional strain. The coronavirus outbreak is severely disrupting the global, national, regional, and local society and also economy. COVID-19 has brought upon us an extraordinary deadly situation, throwing our lives into tumult. While the crisis is largely being reported and understood from the biological and epidemiological viewpoints, we tend to sideline the fact that it is essentially a watershed moment in human society and also history. From the viewpoint of scholars from social science and humanities, the pandemic is largely being interrupted and interpreted in terms of medical science. But there is an important philosophical theme that is at the core of our response to this pandemic, which goes back to a major tension between biology and other discourses of the human body. When we face an adversary so big, the real problem we have to deal with is helplessness. The novel coronavirus itself does not kill as many people as some lifestyle diseases, economic deprivation, or traffic accidents, but we have an illusion of control in these matters. This is why disaster literature or cinema looks for human sources and resources for both crisis and solution. On the effect of the pandemic on the world, on art, the worst it does is to destroy community experience of art. The coronavirus pandemic has inflicted profound impact on the socio-economic background of both developed and developing nations. Particularly in the context of developing countries like India, it has reversed economic growth in a short span of time and has exposed the fragility of the country and also developmental process. The developmental process that views the economy in isolation, devoid of its connections to society and ecology, is bound to be vulnerable to shocks such as the pandemic. Anyhow, in this perspective, we have organized a one-day national level webinar on COVID-19 and its impacts through the lens of social science. That means a scrutiny from the desk of social science, and which has been jointly organized by Belda College and Bajpur Miloni Mahavidyalaya, which departments are deeply involved
departments of geography, departments of sociology, and also IQAC of the colleges. Hence, at the beginning, I would request Dr. Pijuskanti Dandopat, respected chairman of this webinar organizing committee and teacher in charge, as well as our guardian, Bajpal Milani Mahavidyalaya, to deliver the welcome address now. Piju sir. Piju Babu. Sir, Piju Babu, are you here? Professor Dash, Pijush Babu is there, but I think he is facing some problem regarding his audio. Yes, I feel it also. So, there are some technical problems with Dr. Pijushkanti Dandopat. Now, I would request Dr. Lepika Mondal, joint convener of organizing committee. Ravin Babu, am I audible? Yes. I would request Dr. Lepika Mondal, joint convener of webinar organizing committee, and also assistant professor and head of the department of geography, Delta College. I would request her to deliver the thematic speech and to give the spotlight on the focal theme now. Thank you, Rubin Das. Very good afternoon, everybody. Today I will start by paying tribute to the COVID warriors across the world. On behalf of Belda College, Principal Belda College, Dr. Manavendra Mundal, Principal Belda College, I would like to extend my warm welcome to all of you in this national webinar on COVID-19 and its impact, a scrutiny from the desk of social science. It is significant that as a MOU partner, we are strengthening our cooperation and collaboration through this online program, which jointly organized by IQAC and Department of Geography UGPG, Bajpal Milani Mahavidyalaya, and Department of Geography and Department of Sociology, Belda College. On behalf of Belda College, I congratulate Dr. Pijushkanti Dandopat, teacher in charge, Bajpal Milani Mahavidyalaya, for joining hands with us for the fulfillment of needs and extending our opportunities to our students as well as to our society. I extend my gratitude to Mr. Ardhendu Maiti, Honorable MLA, Bhagavanpur Assembly Constituency, Advocate and President of Governing Body, Bajpal Milani Mahavidyalaya. I really extend my hearty welcome to our esteemed resource person, Professor Dr. Bula Bhadra, Madam, and Professor and Head Department of Sociology, Sister Nivedita University, and retired Professor, Department of Sociology, University of Kolkata. And our eminent resource person, Dr. Pradeep Shornokar, Sir, Associate Professor of Sociology, Department of Humanities and Social Science, IIT Kanpur. I extend my special thanks to Dr. Saurabh Shatra, IQAC Coordinator and Organizing Secretary of today's webinar. And I also extend my special thanks to Mr. Robin Das, Convener of this today's webinar and Assistant Professor in Geography,
And I would like to extend my thanks to all members of the webinar organizing committee. And lastly, I want to extend my special thanks to all the august participants of this today's webinar. Thank you. Robin, over to you. A lot of thanks to Dr. Nitika Mondal, joint convener of this webinar and also head of the department of geography, Belda College, for delivering the thematic address here. Now, again, I would request Dr. Dondopat. Sir, are you here? Pijush Babu, aapni achen? আমার মনে হচ্ছে কোনো অডিও বা ভিডিওতে কোনো প্রবলেম হচ্ছে স্যার। ওকে, উই ক্যান প্রসিড আওয়ার প্রোগ্রাম। আই এম সরি বিকজ দেয়ার ইজ সাম টেকনিক্যাল প্রবলেম, দেয়ার মে হ্যাভ সাম টেকনিক্যাল প্রবলেম উইথ দণ্ডপাঠ, বাট উই ক্যান টেক হিম অ্যাট দ্য লাস্ট মোমেন্ট অফ আওয়ার ওয়েবিনার। নাও I must mention a deep sense of appreciation of our patron of the webinar, Dr. Manobendra Mondal, principal of Belda College, our Mau partner cum institutional friend. Although he cannot be appeared in the patronial role today due to some specific causes, but we give a special thank and heartiest respect to him because of his side shadow existence and cooperation for arranging and conducting this webinar. Now, I would request our resource person, Professor Dr. Gula Bhotro, before beginning her presentation or lecture here, I want to introduce her to all of our participants. I want to say such type of name, which is actually one dignity character in case of social science, in the atmosphere of social science and humanities. Yes, I want to say about Dr. Gula Bhotro. Professor Gula Bhotro, an alumnus of Presidency College and University of Calcutta, did her MA and PhD from McMaster University, Canada, where she taught for 3 years as assistant professor. She joined Department of Sociology, University of Calcutta, and taught for 28 years, near about 30 years. At present, she is the professor and head Department of Sociology at Sister Nivedita University, Kolkata. She has been a visiting faculty in several universities in India and abroad. Her research interest and areas of specialization includes post-colonial theory, sociology of gender, sociology of childhood, and sociology of science and technology. She has published extensively on gender, childhood, and technology nationally and internationally. She is recipient of Professor D.N. Mojumdar Memorial Gold Medal as Distinguished Social Scientist by Indian Social Science Association in 2017. She was also the expert member Schemes of Science for Equity, Empowerment and Development, SID Division of Department of Science and Technology, DST Government of India in 2018-19, and was the convener Research Committee on Sociology of Childhood and Youth, Indian Sociological Society, ISS, New Delhi, 2012-2017. Currently, she is the regional representative and board member of Research Committee on Gender, Women and Society, and secretary and treasurer of Sociology of Childhood of International Sociological Association. She has supervised a large number of PhDs and recipient of several major projects by UGC, ICSSR, and CDST, Government of India.
She has been a resource person in enormous number of training on gender sensitization, human rights, parenting, child rights, and protection in police training and family counseling for Government of India, West Bengal, and Assam, and a number of national international NGOs. So we are very, very lucky achieving her now. And now I would request Professor Dr. Gula Bhadra to deliver his speech as well as lecture. Am I audible? Yes, ma'am. Okay. Thank you very much for the kind introduction, Professor Dash. I take this opportunity to thank both Belda College and Bajpur College, Department of Sociology and Geography, respectively, for giving me this opportunity to share my experience on the issue. I have a PPT, so I'm going to present the PPT. Can you all see it? Yes, ma'am. Okay. Can I start then? Yes, ma'am. Yes, yes. Okay. The name of the topic, considering the situation and the condition we're in, is Disrupted Education and Deepening Inequalities in the Era of Pandemic. Let me give one picture that will give some idea of what I'm saying. You can see that the students are masked now. And you can see two types of students, basically one from the government school and one from the private school. And this is one of the slogans of the pandemic. The child said no phone inside the school, and today's school is inside the phone. Now, this is a very symbolic saying of this time, that few months back when pandemic was not here or we didn't know about it, we said the student should stay away from the screen, mobile phones, from laptops, etc. And now we have put the whole school within the screen, that means within the phone. So it's a sort of a classic contradiction of the time we are passing through. The COVID-19 pandemic has done the impossible. It has changed the way we teach and learn practically overnight. With its dramatic disruption of global economy, including institution of higher education, the corona crisis is accelerating 10 years of change in almost 10 days. It sparked a global realization that our way of life does not work. It has broken our perception of what is normal and deconstructed society as we know it. We are calling it new normal. That means we are beyond the phase of the normal, something new, and we have to deconstruct more or less things new. Like we knew that we show our faces, but now you cannot show your face except your eyes. So the COVID-19 epidemic is hitting everyone hard, but schools, which have always been placed for real life physical interaction, have been among the hardest hit, as hundreds of millions of students around the world struggle to study at home. The most critical area where the need for change has become evident is education. The effects of the coronavirus and thereby its preventive measures has upended the life of students, parents, and teachers. More than 91% of the world's students are out of school due to school closure in at least 188 countries. Human Rights Watch have reported that more than 1.5 billion students are out of school already. This clear disruption in the normal functioning of education has placed an emphasis on many questions, which were previously asked and subsequently left
almost unanswered. So what could the current effect of this global pandemic mean for the future of education? Now, this is basically what I would like to focus on. The lockdown has aggravated deep-seated class and social differences, especially between private and public school systems. The Indian government spends 4.6% of its GDP on education. This is lower than in sub-Saharan countries like Kenya, Togo, and Zimbabwe. According to a study in the International Journal for Innovative Research in Multidisciplinary Fields, class one school enrollment increased by a staggering 30% after the midday meal scheme was implemented. What this means is that for millions of Indian students, the shutdown of schools has brought all education to a complete halt, because access to midday meals is the primary reason so many Indian students attend school. If the shutdown continues for much longer, there is a chance that India's dropout rate, which is already among the world's highest, might increase further. And this is a real matter of concern. The shutdown is continuing, and nobody knows when actually we can really open our institutions. On the other hand, a minority of students attending urban private schools are seeing their education continue through standard digital platforms. The irony of the contrast is undoubtedly clear. India has 260 million children, which has the largest school-age population in the world. Poverty and availability are major reasons behind school dropouts in India. Poverty, the first reason, is attributed to a family problem. Children who go to school are unable to help their parents out of the farm or at the shop. This makes many parents reluctant supporters of schooling, even in the best of times. It is not clear right now how parents of school children, especially in rural areas, are reacting to the lockdown and its effects. Many of them are now unemployed and quickly running out of limited savings or already in debt. This could mean that when the shutdown lifts, many parents might compel their kids to drop out to help support and family financially. The lockdown and associated shutdown, on the contrary, presents a different types of problem even to wealthier parents in urban spaces. They have to help children set up e-learning stations at home, monitor them round the clock, and deal with stress and tantrums. Many educational institutions in India are run as a non-profit, not-for-profit, or generate minimum profits. This means that by and large, they lack the cash reserves to deal with an extended shutdown. Smaller schools around the country might shut down permanently. School owners will be forced to downsize and renegotiate rentals, since this looks like a washout year. Petitions and PILs against schools under these circumstances keep adding to their rolls. The neoliberal capitalist countries generally complement their teaching with a mix of classroom learning combined with using digital platforms for their students to better understand and not be restricted to learning only when physically present. By taking measures to curtail this pandemic, they're assured that their students don't suffer because they have been prepared from day one by enabling students to learn digitally. See, digital learning was part of the developed countries for quite some time. So naturally, this cannot be a sort of somewhat surprise for them, which is for us. Ma'am, sorry to interrupt you. Ma'am, apni ki ektu bangla mix kore bolben, ashole amader to onek chhatro chhatrira ache. Kintu jara totally all India theke join koreche tader jonno ki hobe. Ha ma'am, ektu jodi ektu jodi bangla বাংলা করতে গেলেই কিন্তু এই জিনিসটা হবে, ঠিক আছে? থ্যাংক ইউ ম্যাম, ওকে। তো আমি একটু বলে দিই যে এতক্ষণ যা বলেছি তা দু লাইন বাংলায়।
আমাদের যে ডিজিটাল লার্নিং বলা হচ্ছে যে আমরা অনলাইনে পড়াশোনা করব, এটা ভারতবর্ষের সবার কাছে তো অ্যাভেলেবেল নয়, ইনফ্যাক্ট 80% কাছে নয়। তো সেই কারণে এটা মনে রাখতে হবে যে এটা কিন্তু একটা দ্বান্দ্বিক জায়গা, মানে এটা আমরা হোল হার্টে দিয়ে এই মুভমেন্টে সাপোর্ট করতে পারছি না। এবং দু নম্বর হলো, আমাদের অথরিটিজরা জানেন না অ্যাকচুয়ালি কি হবে। কালকেও এডুকেশন মিনিস্টার পশ্চিমবঙ্গের বলেছেন যে এমএ ডিসেম্বর মাসে যাবে, অর্থাৎ কিনা আমরা কিন্তু একটা মারাত্মক ক্যাওস, আমরা যেটাকে সোশ্যালজিতে সংকট ক্রাইসিস বলি, সেটার মধ্যে আছি। অ্যান্ড ইউ ক্যান কল ইট এন অ্যানোমি, মানে আমরা সবাই মিলে জানি না, সবটা তো ওরকমভাবে বাংলা করা যাবে না, আমি সারাংশটা একবার দুবার বলে যাচ্ছি। ইন টুডেজ টাইম এডুকেশন থ্রু ডিজিটাল মিডিয়াম হ্যাজ বিকাম নিউ নর্মাল অ্যান্ড ইজ এক্সটেন্সিভলি ইউজড অ্যামং মিডল অ্যান্ড আপার ক্লাসেস অফ আরবান এরিয়াস ফর লার্নিং বাই স্টুডেন্টস অ্যান্ড ইউথ। However, in rural areas, particularly for underprivileged students, continuing education has become a challenge. But in India, while some schools and colleges can boast they have their students covered, majority are clueless on how they would ensure students finish the syllabus for that semester. Universities and colleges worldwide are facing a major risk in the areas of student recruitment and retention. The risk of losing students is so high that they will need to relook at their admission practices, admission criteria, and the overall recruitment process itself, which include new methods of outreach and application process for itself. In a way, we are in a real crisis than we ever before, because we have never faced this. I mean, this is, remember, new normal. So we have never faced it, and we are facing now. Comparative analysis of the rural and urban area of people, persons of age 15 and beyond, and their education level, and that will actually tell us that, you know, what kind of discrepancy shohor ebong gramer moddhe je tofat eta shei table e dekha jacche. Ami jodi table ta ebhabe pori, rural female, urban female, rural female not literate 41%, urban female not literate 19%, graduate and above rural areas 4% roughly, graduate and above urban areas 18.6, higher secondary in rural areas 7.6, higher secondary in urban area 15%. So if you can see, it's somewhere double, somewhere 5 or 6 times in rural urban area differences. If you go to the male students, rural male not literate 22%, urban male not literate 8%, so 3 times almost. Graduate and above 7.4, in urban area graduate and above 24.6. these few data actually give us a clear picture, and this is 17-18 means 19-20 data from national sample survey, saying that the contradiction, the disparity exists between rural and urban. Gram shahor এক হয়ে যায়নি, আমরা যতই বলি আমরা সাংঘাতিক রকম ভাবে এক ধরনের বৈষম্যতে যথেষ্ট পরিমাণে আছি। দিস উইল গিভ অ্যানাদার সিচুয়েশন ইন টার্মস অফ ডিজিটাল পজিশন, কত লোকের কি আছে স্মার্টফোন নেই, বা কত লোক যেটাকে আমরা বলি ইংলিশে ডিজিটাল ডিভাইড। তো ডিজিটাল ডিভাইড অ্যাট এ গ্লান্স, ইন রুরাল এরিয়াস 44% অফ চিলড্রেন আর অ্যাট pre-primary level, 73 at primary level are enrolled in government school out of that 44. Only 4% of rural households have a computer as against 23% of urban households. Only 13% of rural population can use internet compared to 37% in urban areas. This is National Sample Survey Report 2019, the latest one. So you can see that there is real problem. We can give another table.
Yes. Access to computer and internet for households with currently enrolled students. Rural India, you can see 19.3. Urban India, you can see 58%. And all India, you can see 28%. So if we take all India figure as a point of departure, then we can see that it is abysmally low proportion of rural households which have at least one student enrolled during 2017-18 had access to the internet or a computer. When compared with urban households, rural students have three times lower access to the internet. Also, if we take a quick look at all India figures, only 28% of households with a currently enrolled student have any internet access. See, the point is, we are leaving actually 70 to 80% current students who have no internet access. Ashibhag lokke bad diye, এবং এই আশিভাগের রুরাল অর্থাৎ গ্রামাঞ্চলের ছেলে মেয়েদের বাদ দিয়ে আমরা কি করে অনলাইন এডুকেশন করব অনলাইন এডুকেশন করব বলে যাচ্ছি ইট সাউন্ডস লাইক এ রিয়েলি কন্ট্রাডিক্টরি পজিশন লেট মি গিভ সাম রিয়েল লাইফ এক্সাম্পল হুইচ হ্যাজ হ্যাপেন্ড ইন দ্য লাস্ট থ্রি মান্থস আ গার্ল ইউ মাইট প্রবাবলি অল নো আ গার্ল স্টাডিং ইন ক্লাস 9 ইন কেরালা অ্যালিজিটলি কমিটেড সুইসাইড ফর নট বিইং এবল টু অ্যাটেন্ড অনলাইন ক্লাসেস as the family did not have any facility for her to attend classes. Her father is a daily wage worker. At a less serious level, a boy studying in class 10 in Noida cannot complete his online examination because his mobile data suddenly runs out. His father was a petty contractor and has lost his job following the COVID pandemic. We know that millions of lower income group people have lost their jobs. Another class 10 student in Noida school misses 3 weeks of class in the crucial boards year because she and her family members did not have familiarity with going online for Zoom classes organized by school. Her father works as a security guard. All this happened during lockdown following the COVID pandemic. Will it be acceptable? Now, these are the questions we ask to ourselves, to our conscience. Amra nijeder kache ei proshno gulo rakhchi. Will it be acceptable to comparatively wealthier parents that their child misses school, that too for weeks on end, because he cannot afford to go online or she does not understand the technology. That he scores zero in an exam because her mobile data run out. Yet for scores of students from the poorer strata of Indian society, this is the reality. The divisions that have long existed between those who speak English and those who not have now an added dimension, the digital divide. Eta bolar shomoy ইংরেজিতে বলতে হচ্ছে কারণ সারা ভারতবর্ষকে আর অন্য কোনো ভাষায় বলা যাবে না কিন্তু এটা একটা দুঃখের কথা এই সেই দুঃখ নিয়েই বলছি যে এতদিন যেটা ছিল ইংরেজি বাংলার ডিভিশন তার সঙ্গে একটা এসেছে কম্পিউটার আর নো কম্পিউটার ইন্টারনেট আর নো ইন্টারনেট সো উই আর অ্যাকচুয়ালি নাও ওভারবার্ডেড উইথ কন্ট্রাডিকশনস অফকোর্স দ্য ডিজিটাল ডিভাইড হ্যাড বিন দেয়ার বিফোর কোভিড অ্যাজ ওয়েল and had played an important role in differentiating access to education for students coming from different socioeconomic strata. As education set up largely was traditional with children going to brick and mortar schools and being taught by school teachers, although in higher education there were more use of such avenues in the form of MOOC, which is massive open online courses. And apps like Zoom, Microsoft Teams, Google Meet, etc. used for online teaching. But following the lockdown, which forced the brick and mortar schools to shut down for months on end, access to technology has become a game changer and the digital divide has become stark and plain for everyone to see. In India, over 32 crores of students hit by COVID-19 as school and colleges are shut. Students from classes 9 to 12 were almost severely impacted.
ম্যাডাম কে আমি ফোন করে বলছি, উনি মনে হয় ইন্টারনেটের কারণে ডিসকানেক্টেড হয়ে গেছেন। সমস্ত পার্টিসিপেন্টদের আমরা আবারও রিকোয়েস্ট করছি, আপনারা অহেতু কোনো কারণ ছাড়াই একেবারে বিনা কারণে যখন কোনো প্রেজেন্টেশন চলবে বা লেকচার চলবে সেই সেশন চলাকালীন আপনারা অবশ্যই আনমিউট অবস্থায় থাকবেন এবং ভিডিও মোড শেয়ার করবেন না, স্ক্রিন শেয়ার করবেন না, তাতে রিসোর্স পার্সন যিনি লেকচার দিচ্ছেন তিনারও অসুবিধা হয় এবং টোটাল প্রোগ্রামটার ক্ষেত্রেও ব্যাপক ধরনের অসুবিধা হয়। তাই আমাদের পক্ষ থেকে আবারও রিকোয়েস্ট, আপনারা প্লিজ আনমিউট অবস্থায় থাকুন এবং প্লিজ স্ক্রিন শেয়ার করবেন না। প্রফেসর দাস, আমি প্রফেসর ভদ্রকে ফোন করে জানিয়ে দিয়েছি, উনি আবার জয়েন করছেন। ওকে ওকে ওকে, থ্যাংক ইউ। No, ma'am, you are not audible. You are not audible, ma'am. Yes, yeah. I think, can you yes, hear now me? It's fine. Yes. Yes, ma'am. Okay, yes, ma'am. Let me tell you. See, this is called technology. এটা হচ্ছে ভারতবর্ষের প্রযুক্তি। কলকাতায় বসে আমি ডিসকানেক্টেড হয়ে গেলাম, ফলে তো বলার কিছু নেই। ঠিক আছে, আবার করছি। এটা হবার কারণটা হলো, এটা হওয়ার একটা কারণ আছে, সে কারণটা পরিষ্কার। সেটা হচ্ছে আমাদের যে কানেকটিভিটি সার্ভারে, সেটা কত দুর্বল কলকাতা শহরে সেটা বোঝা যাচ্ছে। ক্যান ইউ সি মি, ক্যান ইউ সি দ্য প্রেজেন্টেশন? নো ম্যাম। ইয়েস ইয়েস, নাও নাও ইট ইজ শোয়িং। নাও ইউ ক্যান সি ইট? ওকে, ইয়েস ম্যাম, আই এম ফাইন। নট শিওর ওয়্যার আই ওয়াজ ডিসকানেক্টেড, বাট লেট মি সি। You were presenting the slide after the example. That means no, after the data, I think I was, I talked about three cases. The three examples, the three cases, yes. Yeah, and then we are talking about 32 course of students in yes, by yes. COVID-19. Yes, okay, yes. So then this next slide, okay. So this technology-driven dispensation of education. So there are huge implications for social equity in the area of classroom instruction. You could see I was disconnected from Kolkata and I could imagine what is happening everywhere. See, when we take classes even at system university, we have students from Jharkhand, from Northeast, from Bihar, and they often get disconnected in the class. We reconnect them before. The COVID-19 pandemic has brought to light the deep-rooted inequality that exists in society's structural imbalance, even the digital world. The major issue with remote learning that students and their parents have univocally raised is the problem of access to internet, electricity, and proper access like a laptop, computer, or smartphone to access the content being made available. The government has clearly ignored the economic status of the students and has taken up an over-optimistic view on the availability of proper infrastructure with students. See, this is the interesting part. Maybe my getting disconnected is, pointed to the fact that this is how our connectivity works. Amar ei chole jawa ebong asha ta bodhay dialectically dandik dik diye bhaloi, কারণ বোঝাই যাচ্ছে যে কি কাজ করে না আমাদের ইন্টারনেটে। ইলেকট্রিসিটি ইজ ওয়ান অফ দ্য মেজর এসেনশিয়ালস ফর রানিং কম্পিউটার্স এন্ড ল্যাপটপস টু অ্যাক্সেস দ্য রিমোট লার্নিং প্ল্যাটফর্মস। অলদো দ্য সেন্ট্রাল গভর্নমেন্ট বোস্টস অফ 99% অফ রুরাল ইলেকট্রিফিকেশন, দ্য গ্রাউন্ড রিয়ালিটি ফেইলস টু বিয়ার কনসোনেন্স উইথ দ্য ক্লেম। বাস্তব আর আসল ক্লেম, রাজনৈতিক ক্লেমের চেহারা আলাদা। Mission Antodaya, a nationwide survey of villages conducted by the Ministry of Rural Development in 2017-18,
showed that 16% of India's households received 1 to 8 hours of electricity daily, 33% received 9 to 12 hours, and only 47% received more than 12 hours in a day. Well, solar chargeable smartphones can be used for watching chargeable educational videos, but they cannot be used, so to speak, by the students for writing lengthy assignments. You cannot use your mobile for writing assignments, for example. As per a peer study, 24% of Indians own a smartphone, but only 11% of households possess any type of computer. The Digital India program gave India the required push towards digitalization, but has not had much success. As per National Statistical Office reports, only 20% of Indian households have an internet facility. Almost 66% of India's population lives in rural areas, and only a little over 15% among them have access to internet connections, ignoring poor server connectivity. Now, this is a real point, poor server connectivity. You might give a computer and an internet connection, but it doesn't work when you need it. যখন দরকার হবে তখন কানেক্টিভিটি থাকছে না। সুতরাং এই ডিজিটাল ইন্ডিয়ার কোনো মানে নেই। This is for publicity and propaganda. In cities, only 8% households with members between 4 to 24 years age have computers with functional internet. The digital divide that exists in India is seen among class, gender, region, or place of residence. The figures don't stop here. There exist even interstate gaps, like from 4.6% of people with computer and internet access in Bihar to 23.5% in Kerala and 35% in Delhi. So you can see the regional disparities. Ekta Pradesher shonge arekta Pradesher koto ta hoy. Bihar er shonge Delhi compare korle sobcheye bhalo bujhe jabe. While Digital India has been a surge of privatized service providers to promote more access to education, the absence of midday meal for the children is a bigger concern for disadvantaged parents. The neoliberal policy of education in India fails to see coronavirus as the worst bane for the poor. See, ভারতবর্ষে মিড ডে মিলের জন্য প্রচুর লোক 30% এর বেশি ছেলে মেয়ে পড়তে পারছিল, সেইটা এখন আর নেই, কারণ স্কুল বন্ধ। এই জায়গাটাতে খুব কম দৃষ্টি দেওয়া হচ্ছে, খুব সামান্য দৃষ্টি দেওয়া হচ্ছে, কারণ যারা সরকারে নেই বা যারা এনজিও করে তারা একটু দৃষ্টি দিচ্ছে, কিন্তু খুব বেশি দৃষ্টি পড়ে না। Server connectivity problem here also. Just a minute. There's some kind of a problem here, so let's see. Okay. Electricity, this I have done. Digital India. Okay. Now we are going from, what does it mean from traditional to digital? If you look at it picture-wise, it means at a slate theke at a computer screen. Eitai hocche traditional theke digital. Actually, what is happening? Neoliberalism in education, remote learning as a digital, new digital divide. নিউলিবারাল পলিসিতে নিউ ডিজিটাল ডিভাইড আসছে এবং কোভিড প্যান্ডামিক সেটা খুব ভালো করে বুঝিয়েছে। করোনা ভাইরাস হ্যাজ ইনভেডেড দ্য লাইভস অফ পিপল বোথ গ্লোবালি অ্যান্ড লোকালি অ্যান্ড ইজ বিং সিন অ্যাজ দ্য ফার্স্ট নিউলিবারাল ভাইরাস ইন দ্য ওয়ার্ল্ড। এটা হচ্ছে আমাদের প্রথম নিউলিবারালিজমের ভাইরাস, শক্ত হাতে যেটা আমাদেরকে ঘুষি মেরেছে বলা যেতে পারে। কোভিড নাইনটিন হ্যাজ ম্যাগনিফাইড দ্য হাঙ্গার ক্রাইসিস অ্যাজ নিয়ারলি 1.34 billion people have hand-to-mouth existence in the world presently. It is falsifiable that coronavirus does not discriminate people based on race, class, or country. In the similar lines, according to India's demographic situation, the lockdown is a cause of serious concern
as hundreds of millions of citizens are destitute and countless of them live in urban areas packed with poor sanitation and access to healthcare. Although this virus permeates evidently a health crisis for the world, it is an economic crisis for poor people working in the informal sector, bearing its worst perils. The images of community participation fed in people's mind for aiding the poor and marginalized are a mix of market rationality and technological backing. The media-driven market sanctifies itself as a good communitarian practitioner, while the situation of poor, especially migrant workers, is destitute and indiscernible. See, what happens is migrant workers, jara amra jaderke porijai shromik bhul kore banglay bolchi, tara sobche beshi koshto peyeche ebong amra takiye takiye dekhechi tv screen, kintu bishesh kichu hoyni tader jonno kora sangathik bhabe. Sudhar eita covid 19 sobaike ekbhabe effect kore e kotha ta thik noy. Class onujayi economic condition onujayi covid 19 variously thik kore. সেইটা মাথায় রাখতে হবে আমাদের প্রত্যেককে। জানি না কি হচ্ছে। Am I audible clearly? Yes, ma'am, you are audible and the screen is also visible. No problem. Okay, good, good. Because I am afraid that when it goes away. No, education in a neoliberal market is considered as a quasi-private good which works against concerns of equity and inclusivity. The marketization strategies of the state seek unabated education of children irrespective of COVID-19. In the wake of providing access to education, the Delhi government started online classes for class 10 and 12. For facilitating learning, students are given an allowance to purchase data on their phones to continue their classes. Although this scheme of government shows the equity concern for government school children, but without reliable access to internet-powered classrooms, participation in remote lessons can be difficult, if not impossible, and present the deplorable side of the digital divide in which digital access is for smart citizens. See, computer at tashonge khan mobile at tashonge khanikta mobile data diye gele to hobe na, internet er connectivity thakte hobe, remote lessons remote area te ki kore dur durante ki kore internet jabe jate tara pete pare mobile data puliye jay abar dite hobe koto mobile data ekta 6 ghonta class hoy jodi dine koto তো মোবাইল ডাটা দেওয়া যেতে পারে। এইগুলো না ভেবেই কাজগুলো হচ্ছে, অর্থাৎ একে বলে সফটস, অর্থাৎ একটু একটু করে ওপরে যেন ক্ষত চিহ্নের ওপরে একটু ব্যান্ডেড লাগিয়ে নাও, ভেতরটা না দেখা। সার্ভিস প্রোভাইডার সাচ অ্যাজ অ্যাপল, গুগল অ্যান্ড মাইক্রোসফট অফার সিলিস্ট অফ সলিউশন টু এনেবল স্কুলস টু প্রোভাইড অনলাইন লার্নিং প্ল্যাটফর্ম। হাউএভার দিস সলিউশন ডু নট কেটার টু দ্য নিডস অফ মোস্ট অফ দ্য মার্জিনালাইজড। দে আর জাস্ট I'm audible still? Yes, ma'am, you are audible. Okay, yes, because ma'am. I am afraid. Fear dominating me. to enable schools to provide online learning platforms, but this solution do not cater to the needs of most of the marginalized here. There is a seductive charm of neoliberal market here, embedded in science and technology, which devises people, which deceives people of the real needs and establishes manufactures false needs as the actual needs. It's a fetish working. Fetish er bangla amio korte parbo na bhalo. Shohili jodi paro fetish er bangla kore dio. Mane ja chok chok kore tai shona noy jodi ebhabe bochano jay. Digital ta chok chok korche kintu digital ta kaaj korche na beshibhag shomoy. The existing digital divide, expanding online education, will push the digital have-nots to the periphery of the education system. This would again shower all the benefits of the haves on the haves only, which is contrary to the spirit of any democratic setup. Technology has the potential to achieve universal quality education and improve learning outcomes. However, this can only be done when there exists a proper digital infrastructure accessible to all. Thus, the first step should be towards creating a better structured digital infrastructure, free from any digital divide, and one that is no longer seen as a luxury. So আমাদের কাজ হচ্ছে ডিজিটালের পরিকাঠামোটাও তৈরি করা। এতদিন আমরা অর্থনৈতিক পরিকাঠামো বলেছিলাম, তার মধ্যে ডিজিটাল পরিকাঠামোটাও আছে। The closure of schools will result in social pressure and disparity among those vulnerable students who are trapped in the cycle of poverty
and disadvantage under the aegis of neoliberal education. The global pandemic would impede the educations of girls, especially from low-income households, as they're most likely not to return to school once the pandemic is over. The prevailing patriarchal norms in Indian households, where it is largely left to the female members to mobilize and allocate the labor and resources required to achieve human survival and well-being. আমার মনে হচ্ছে এই জায়গাটা তো আমার বাংলা বলতেই হবে। তার কারণ হচ্ছে যে সাধারণত মেয়েদের পড়াশোনাটা সেকেন্ডারি হয় আমাদের পরিবারগুলোতে। গ্রামাঞ্চলে বেশি হয়, শহরে একটু কম হয়। এখন যদি টাকা না থাকে তাহলে ছেলেটা পড়ুক, মেয়েটা বাড়ির কাজ করুক। যদি এই দশা চলতে থাকে তাহলে ক্রমশ মেয়েদের আবার ওই বাড়ির কাজে ফিরে যাবে, পড়াশোনা বন্ধ হয়ে যাবে। তার কারণ ওই যে পেট্রিয়ার্কাল পিতৃতান্ত্রিক প্রেফারেন্স অনুযায়ী যেটুকু থাকবে ছেলেটাকে দেওয়া হবে। The NSO's 75th round survey on education suggests that in rural India, of every 100 female students who drop out of secondary schools, class 10, 20 do so because they are engaged in domestic activities. This particular burden seen in the current context of higher education policies reveals two concerns. First, increased care work within households burdens for rural women and limits the scope for their educational pursuit. মেয়েরা যতক্ষণ জীবিত থাকে তাদের ঘরের কাজ করতে হয়, ঘরটা তো মেয়েদের, ছেলেরা ঘুমাতে আসে। উইথ অল ডিউ রেসপেক্ট যারা এখানে আছেন আমায় ক্ষমা করবেন, এটা জেনারেল সেন্সে বলা হচ্ছে, স্পেসিফিক্যালি অনেকেই কাজ করেন, অনেক পুরুষরাই ঘরে, বাট সাধারণত মেয়েদেরকে বেশি কাজটা করতে হয়, সেই জন্য এই প্রবলেমটা আমাদের কাছে আরো অ্যাকিউট। সেকেন্ড, দিস লিমিটেড স্কোপ ইজ উইথ দ্য অ্যাডিশনাল রিকোয়ারমেন্টস পোস্ট বাই দ্য অনলাইন মোড অফ এডুকেশন। The gendered outlook within families will tend to encourage more women to withdraw from school enrollment compared to their male counterparts. Thus, unequal access to education and the intense burden of social reproductive labor together pose a threat to rural women. Experts worry the pandemic could roll back decades of progress on gender equality and girls' education. আমরা সবাই ভীত যে প্যান্ডেমিক আমাদের ফিরিয়ে দিতে পারে যা আমরা এই 150 বছর ধরে আমাদের আগের মা দিদিমারা সংগ্রাম করে যে মেয়েদের শিক্ষা এবং সেই সহ অধিকারটা এনেছিলাম, প্যান্ডেমিক পিছিয়ে দেবে। আবার বলা হবে যেটুকু পারা যাচ্ছে ছেলেরা পাক, মেয়েরা আপাতত তো ঘরের কাজ করুক, পরে দেখা যাবে। হায়ার এডুকেশন, দ্য রেস্ট্রিকশন ডিউ টু কোভিড-19 প্যান্ডেমিক হ্যাভ অ্যাব্রাপ্টলি ক্লোজ ডাউন মোস্ট অফ দ্য হায়ার এডুকেশন ইনস্টিটিউশন ইন ইন্ডিয়া, কম্পেলিং দেম টু রিথিঙ্ক হাউ টু ইউজ দ্যার এক্সিস্টিং প্ল্যাটফর্ম and find new and innovative solutions to continue with teaching and learning. While many state and central level institutions initially postponed their educational activities until they are able to reopen physically, several others, especially premier institutes like Indian Institute of Science, Indian Institute of Technologies, Indian Institute of Management, and National Institute of Technology, found technology-mediated solutions to continue with teaching and learning remotely. Gradually, most of the higher education institutions in the country, including undergraduate colleges located in the far corners of the nation, which have limited digital communication infrastructures, have begun to explore how they might be able to teach remotely. However, there seems a clear divide between the former and the latter, and the premier and well-funded higher education institutions with better infrastructure are more equipped to adopt digital platforms almost seamlessly, while the rest grappled with basic and makeshift arrangements to continue to complete their syllabi. I'm sure যারা বাজপুল এবং মেলদা থেকে আছেন তারা আমার চেয়েটা ভালো জানেন যে কত পরিমাণ অসুবিধা সত্ত্বেও পড়াশোনাটা চালাতে হয়েছে পঠন পাঠনটা। While most of the higher education institutions in India are now aiming to complete their syllabi and course contents using a variety of available digital media, some of them are also exploring the possibility of incorporating digital teaching and learning into existing brick and mortar setups. Such efforts can be divided based on types of higher education institution and the financial and dedicated technical support system they enjoy. Notably, this premier institute also received generous financial and infrastructural support, either from public or private sources, which enables them to afford a plethora of subscription-based online platforms for remote teaching and learning. Their faculty members are generally sufficiently well versed in using digital technologies, and these institutions also have a dedicated technical team on board, which are there to support academic activities, procure paid license to use online platforms, or extend digital storage capacities.
the second tier of higher education institutions. You present the average condition of educational institution in India in terms of financial and dedicated information technology support. They are the largest in numbers and the most diverse, ranging from general degree colleges, most of the state universities, and few central universities located in smaller cities, to many private higher education institutions, including engineering colleges. They cater to the majority of higher education learners in India. এটাই হয়েছে যেসব ইনস্টিটিউটের নাম বললাম তারা সবাই ইনফরমেশন টেকনোলজি দিয়ে ক্লাস নিয়েছে ডিজিটাল প্ল্যাটফর্ম আর যারা সেটা পারেনি সেগুলো হচ্ছে স্টেট ইউনিভার্সিটিস অ্যান্ড মোস্ট অফ দ্য রিমোট কলেজেস প্রাইভেট ফান্ডেড ইউনিভার্সিটিস হ্যাভ ডান ইট বিকজ দে আর প্রাইভেট ফান্ডেড বিকজ দে গেট ফ্রম দেয়ার স্টুডেন্টস দিস এনর্মাস টিউশন ফিস সো ন্যাচারালি মোস্ট অফ দিস ইনস্টিটিউশন রান ইয়ারলি পিয়াটু লাইন আইটেম বাজেটস which are difficult to use flexibly and therefore are less effective in facilitating an urgent move to digital learning at a time of sudden lockdown. Moreover, the majority of their faculty members do not have any formative training in using modern digital integrated online teaching learning. Thus, most of these are less able to use the full potential of the digital platform to engage their teachers and learners in real-time interactions. Teacher, অনেক কিছু শিখতে হয়েছে কেউ ভাবেনি টিচারদের কথা একেবারে কেউ সেই মা বাবাদের কথা ভাবেনি যাদের মা বাবারা জীবনে এগুলো ব্যবহার করেনি কি করে ছেলে মেয়েকে দেবে না ভেবেই বলে দেওয়া হলো ডিজিটাল ইন্ডিয়া এবার অনলাইন ক্লাস শুরু হবে অ্যাজ এ সাবস্টিটিউট সাম অফ দিস ইনস্টিটিউশন হ্যাভ স্টার্টেড ইস্যুইং সার্কুলার টু দেয়ার টিচার্স টু প্রিপেয়ার কন্টেন্টস অ্যাসাইনমেন্টস অ্যান্ড কুইজেস টু শেয়ার দেম উইথ দেয়ার রেসপেক্টিভ স্টুডেন্টস ইউজিং ইমেল অ্যান্ড আদার কমনলি ইউজড নেটওয়ার্কিং প্ল্যাটফর্ম that are not necessarily dedicated to academic purposes. Teachers are encouraged to use existing applications such as WhatsApp, Facebook, Google, and trial versions of academic and networking platforms for teaching purposes. It is important to note that a large number of students enrolled at this higher education institution come from economically and socially marginalized households. Many of these students and their poorly paid contractual or guest teachers cannot afford to have large data subscriptions, making it nearly impossible for them to access available online content with bigger file sizes. Reference পাঠিয়ে দিতে ইমেলে আরে রেফারেন্স খুলতে যেটা যে পরিমাণ ডাটা প্যাক লাগে সেটা কে দেবে রেফারেন্স গুলো পাঠিয়ে দিলেই হলো সেটা খুলে পড়তে হবে তো কে পড়ে বাড়িতে প্রিন্টার আছে প্রত্যেকের আছে ল্যাপটপ বা কম্পিউটার এইটা ভাবা হয়নি বলে দেওয়া আছে এইভাবে করতে হবে and there is another serious problem since most of the students left the campus before lockdown in India which by the way the world's quickest lockdown in 4 hours it started on 24th March they are now in their homes therefore the effectiveness of the online teaching and learning is now subject to the existing data subscription and internet speed where they're living here geography becomes determinant কোন geographic location এ কাছে ছাত্র ইম্পর্টেন্ট জিনিস সেখান থেকে সে পাচ্ছে কিনা এই কানেক্টিভিটি দ্যাট বিকেম ওয়ান অফ দ্য ডমিনেন্ট ফিচার সো কনসিকোয়েন্সেস অফ অনলাইন টিচিং লিমিটেড সোশ্যাল ইন্টারাকশন দেয়ার ইজ এ লিমিটেড অপরচুনিটিস টু ইন্টারাক্ট ফেস টু ফেস টু প্রফেসর অ্যান্ড আদার স্টুডেন্টস এসপেশালি ইন সেলফ পেসড কোর্সেস ডিফিকাল্ট টু ডেভেলপ রিলেশনশিপস উইথ ক্লাসমেটস পসিবিলিটি অফ লিমিটেড লোকাল নেটওয়ার্কিং অপরচুনিটিস মোস্ট অফ দ্য কমিউনিকেশন থ্রু ইমেইল চ্যাট রুম অর ডিসকাশন গ্রুপ বাট নো অফলাইন গেট টুগেদার See, offline get-together, knowing people in your friends and teachers, seeing them face-to-face, their body languages, their smiles, their plights, are the basis of any educational learning, any interaction. সব সম্পর্কের ভিত্তি হচ্ছে যে আমরা কত কাছাকাছি নিজেদের সঙ্গে কথা বলবো দূরে কথা বললে কিছুদিন চলে বেশি দিন চলে না লং টার্ম রিলেশনশিপস আর প্রবলেমেটিক সো নো পার্সোনালাইজড অ্যাটেনশন ফ্রম ইনস্ট্রাক্টর উইথ রিগার্ডস টু face-to-face interactions and feedback. No campus atmosphere to create social interaction. No real relationship between teacher and student. এটা আমি 35 বছর হয়ে গেল পড়ানো তাহলে এটা আমি রোজ ফিল করি যে no real relationship is developing through online. কিরকম একটা যেন সিলেবাস শেষ করছি বা কোনো রকম এটা হয়ে যেতে হবে অনলাইনে ডিসকানেক্টেড কানেক্টেড ভীষণ খারাপ লাগে একটা ক্লাসের পর আমার মনে হয় সব টিচারদের এই ফিলিং হয় এবং ছাত্রদেরও হয় কিছু পরিমাণ It is true that technology has been of great utility in terms of providing a semblance of continuity. In schooling, it's very likely the way to go in future. But in a society as deeply unequal as in India, there is
an urgent need for ways to redress the problem created by the deepening digital divide and create a level playing field. The pandemic has really laid bare some of the deep-rooted problems in education. It has brought unprecedented challenges for educators, one of which is to recognize the highly excluded category of children with disabilities. The entire focus is on online education, but no announcement has been made about the learning that should be provided to children with disabilities. There are শারীরিকভাবে পুরো সক্ষম নয় তাদের জন্য একটা লাইনে বলা নেই অনলাইনে করাবার জন্য কিভাবে করা হবে None of the open education resources, e-pathshala or SHARP, have any beneficial platforms for children with special needs. Some progressive schools are negotiating the inclusive learning space independently. However, there are no provisions to ensure any kind of distance, open or home-based education for these children. Therefore, we need to develop a coherent and comprehensive national focus towards technology which also incorporates humanized approach. Quite suddenly, teachers in the classrooms are learning to redistribute, benefit, and liberate learners through technology. At one level, online classes will connect students, and on another, create serious limitations. This has made us reflect on the inequality not only in bandwidth, gadgets, and devices, but also in the fact that most parents do not have the time or ability to support their children in this venture. Jeta bolla, shudhu to class e technology. থ্রু দিয়ে দিয়ে দিলাম রিসোর্সেস বাড়িতে সেটা কিভাবে পড়বে এটা তো আমাদের দেশে এখনো সবার কেন শতকরা 70 ভাগের সেই এবিলিটি নেই সো ইফ স্কুলস ডু নট ফোকাস অন অ্যাডাপ্টিং টিচিং মেটেরিয়ালস দ্যাট ক্যান রিচ দ্য লাস্ট চাইল্ড দেন দ্য কনসিকোয়েন্স কুড বি জেনারেশন অফ নিউ ইয়াং ইলিটারেটস ইন্ট্রিগাল পার্ট অফ নিউ নর্মাল আমরা নিউ নর্মাল বলে খুব একটা সাংঘাতিক কিছু পেয়েছি মনে হচ্ছে না হ্যাঁ পেয়েছি উই আর গোইং টু গেট মেনি নিউ অ্যাডভার্স থিংস অন আস একদল বাচ্চা তালে তৈরি হবে ভারতবর্ষে বিশেষত যারা কিছু জানে না কারণ তারা এই সময় বড় হয়েছে তাই তারা কোনো সুযোগ পায় না The danger lies in thinking that new technologies can substitute old realities or replace them without consequences. When basic experience in nature in everyday life activities, social interaction and creative play are replaced with too much of screen time, a child development is compromised. There is a great need to experience learning through all the senses. When children are surrounded by authenticity in their environment and human interaction, a sense of self is supported in a positive way. Somporko ki jontro diye kora jabe. I'm not against technology. Some people might think, I want the technology to be properly used, which is not. Kintu jontror ekta limitations ache. Shei limitations bujhte hobe. Amrader mone hocche amra shobkichu jontro diye korte pari. Pari na. The crisis thus revealed the striking magnitude of the global digital gap. Since half of the world's population is not connected, which is close to 500 million learners, or at least 47, almost 47% of primary and secondary students targeted by national online learning platforms do not have access to internet at all. While countries around the globe closed schools in rapid succession, they have been much slower in making the sensitive decision to reopen. The reopening of the schools is indeed far from automatic, requiring careful preparation, while recognizing that the longer schools remain closed, the higher the risk of learning losses and exclusion. School to bondo kore dilo, school khulbe ki kore, bujhe pacche na school khulbe ki kore, tale oikhantay mon dite hobe. As dramatic as this crisis remains, it has surfaced extraordinary potential to genuinely transform and rethink education. Now, this is the purpose actually of this endeavor. We are going to rethink our education. How do we do it? And we must recognize that we are at a turning point. Today, we have the opportunity to decide on the kind of education that will strengthen the inclusion, resilience, and peace. আমাদের আজকে ভাবতে হবে actually কি ধরনের শিক্ষা আমরা চাই, কিভাবে চাই। আমরা খুব নকল করতে ভালোবাসি, তাই আমরা নকল করছিলাম। কিন্তু নকলটা খুব একটা কাজ করবে না। এইটা মাথায় রাখতে হবে সাংঘাতিক ভাবে সো দিস ইজ আ প্রপোজাল হোয়াট ক্যান বি প্রপোজড ব্রেক ডাউন দ্য ব্যারিয়ার্স বিটুইন লার্নিং ইনসাইড এন্ড আউটসাইড স্কুল উই ক্যান রিইনভেন্ট দ্য স্কুল টু স্কুল শিডিউল এন্ড মেক স্পেস এন্ড টাইম ফর পাওয়ারফুল লার্নিং ইনসাইড এন্ড আউটসাইড স্কুলস অ্যাজ উই লার্ন হাউ টু সাপোর্ট দ্য ডেভেলপমেন্ট অফ ফাউন্ডেশনাল স্কিলস মোর এফিশিয়েন্টলি বোথ অফলাইন এন্ড অনলাইন উই ক্যান ক্রিয়েট আ কনডেন্স স্কুল ডে And I would please want my
audience to listen to this one. This is a proposal from a group of people around the world. We can create a condensed school day that opens up possibilities for education in museums, community organizations, outdoor explorations, and businesses. In the process, we can shift the focus from getting children into schools to taking advantage of the learning opportunities all around. Now, none of this is easy, but none of this is impossible. So we have to rethink the way we educate our children, our generations. This work begins even in our isolation as we reconnect, establish the relationships, and develop the shared commitment and collective responsibility to work together in the service of the common good. Our future education looks like probably this. There will be a teacher offline in the class with a board, chalk and dust, and there will be somebody at the same time in the computer, in the laptop, through internet, which we might be calling embedded learning. Thank you very much for your patient listening. I've taken a lot of time. Thank you, ma'am. A lot of thanks and heartiest respect from our side, from our end also. There are so many students coming from social science. I must hope they must be enriched from this lecture and also presentation. Since Belda College and Bajpur College both are situated at the urban area specifically, not specifically rural, not specifically urban, this may be considered as the urban area. And there are so many candidates, so many people who are engaged in informal sector specifically, where their economy is proudly considered as the informal economy, and where a large number of female population is deeply engaged with all of those, just like brick manufacturing, fishery related activities, hair manufacturing, and so on. And the children of those family having informal sector or related to with the informal sector, they are mostly dependent on such economy, but this economy is deeply affected by COVID-19 or during COVID-19 or post-COVID-19 situation, deadly situation. So this lecture must be helpful to us, and there must have different kinds of questions from the participants. Already there is one question from Jibonanondo Samonto, postgraduate student of Bajpur Mironi Mahavidyalaya. How much important is the Digital India scheme or project in COVID pandemic, especially in rural area? Ma'am, there is one question from Jibonanondo Samonto. Yes, I've read it in the chat box. But to save the time, I will keep reading. Yes, Mr. Samonto, a relevant question. And I have already mentioned the Digital India has not been successful yet, because it has to be successful when it has in the rural area proper digital infrastructure. Without the proper digital infrastructure building, just by saying we are digitizing India, so digital programs are successful, is not going to be. And rural areas, I have given you the data statistics, it is still slimly touched. Just, you know, iceberg, just top of the iceberg has been touched. So it would take a long real effort and real political will to digitize rural India and make Digital India a successful program. Should I look at the chat box and answer some of the questions which I can see? Or another question here from Subrata Jana. Madam, what will be the alternative? Yeah, I can see the question. Okay, ma'am. The alternative options, first, is a responsible political will which will implement the Digital India policy in the real sense of the term, not in the sense of the term of the ballot boxes or winning elections, and not in the terms of, you know, looting the poor, making Jio the only one, and not other giving assistance to the other exercises. That is not what will happen. You have to have a competitive position. Even in capitalism, you have to have a competitive position so that it works better. Even in monopoly capitalism, we have competitive monopoly giant corporations.
So there needs more giant corporations. If we talk in terms of capitalism also, that will help. But we are not doing anything properly. We are neither doing the real giant capitalism. All we are doing is whatever we have built up, we are actually demolishing it. So that is creating a real problem. At the moment, the solution is social movements and protest movement. That what we want. If we do not get this, we are not supporting any political party. See, this is not only a technology question. It is embedded in political scenario. So that has to be understood. Ma'am, there is another question from Sanjay Giri, and he has deposited his question in YouTube chat box. This question is, I have a question, ma'am. What are the major ways to solve education problems at this pandemic situation? See, we have to, as I said in the end, which will take another 40 minutes, that we rethink education. See, first of all, let me say a very simple point. Education is not for degrees or how much number anybody got. Education is for knowledge imparting. We don't do in the schools at the college level how much you know. All we know how much marks we got. And how much marks got is becomes irrelevant in the later life in terms of doing innovative things. Because we are not doing things innovatively. So rethinking education. Remember the one slide I had in the end. Compressing educational hours in the school. Take students to the museum, to the community, to the science fairs, and tell them, interact with them. Not teaching from 10 to 4. See, Rabindranath long back, only kage bole gechile. যে বাচ্চাটাকেই যদি 10টার সময় ফ্যাক্টরি লেবারের মতো হুইসেল শুনিয়ে ঢুকিয়ে দেওয়া হয় স্কুল নামক ফ্যাক্টরিতে, তারপর 4টার সময় যখন সে বেরোলো তখন তার গলায় এই সেই নিয়ন লাইটের আলো জ্বলছে গরুর গাড়ির ওপরে মনে হবে, গলায় একটা মেডেল ঝুলবে, কিন্তু আসল শিক্ষা হবে না। আসল শিক্ষার কথা ভাবতে হবে। সো রিডিফাইনিং এন্ড রিথিঙ্কিং এডুকেশন, ইট ইজ এ ওয়ার্ল্ড ওয়াইড মুভমেন্ট, রিমেম্বার ইটস এ গ্লোবাল ওয়ার্ল্ড ওয়াইড মুভমেন্ট নেমড ওয়াইস, WIS. Another question from YouTube chat box. This question has been arisen from Paroma Padiyari. Online education is problematic, but is there no positive effect on our life? Oh, of course, there is. See, everything has, see, technology per se doesn't have positive negative effect. It is those who control technology and use it. I'll give you a simple example. In 1975, Medical Association of India introduced infertility, the in which sort of checking the state of the women and the so we had ultrasonography. But look, in 2020, we are battling with a technology that is killing girl child in the fetus. That is not the fault of the technology of ultrasound per se. It is the fault of those who think we should not want girl child. Our girl child ratio is every day down, especially in urban areas. We kill our girl child in the fetus. So technology, digital technology can be, I said that also, it can be an universal equalizer. But it depends on how you use it. You just give some students, poor students, mobile data, and that is solving the problem. No, not at all. Digital connectivity is the important thing. Developing servers with massive strength so that, you know, when we are connected, we are not disconnected. I'm never disconnected when I'm on internationally. You know, that's an interesting part. At 5:30, I'll be joining another international webinar on education. And I'm sure we will not be disconnected. That is coming from the United States. Their servers are strong. When they built it, they built it well. One thing we can learn from them, that they want to colonize us, they colonized us, they want to exploit us. But we can also say, we can do it and not to self-deceit us. Nijera nijederke noshto korchi, nijera nijeder sompod churi korata bondho korte pari. Kore jinish ta korte pari. 75 bochorer itihashe amra onek, amader rajnoitik netara onek kore feleche, amaderke niye feleche. Ebar bondho korte hobe. So rethinking everything is necessary. Thank you, ma'am. There is another question, and this question must be coined from mailbox. And this question
has been deposited by Onol Das, Automobile Maintenance, Department of Automobile Maintenance. Okay. So this question has been arranged in Bengali version. Question ta erokomi je ami ekjon marginal family chhele, amar baba krishi kajer shonge jukto. Amar hate technology ache, Android mobile ache, kintu bortoman education system jeta sarkar ebong university dara ghoshona kora hoyeche setar shonge adjust korar moto technology amar kache nei. তো এই পরিপ্রেক্ষিতে সরকারের কি করা উচিত বলে আপনার মনে হয়? সরকারের উপযুক্ত অ্যাপ্রোপ্রিয়েট টেকনোলজি বলে একটা কথা আছে। সরকারের উচিত, সরকার সার্ভেও করেছে, জানে যে কাকে কাকে কোথায় কি ধরনের উপযুক্ত প্রযুক্তি দিতে হবে। আপনার মতো লোকেদের সরকারে, আপনার এরিয়ার, আপনার ওখানকার যে স্থানীয় রাজনৈতিক প্রতিনিধি আছে পঞ্চায়েত থেকে শুরু করে পার্লামেন্ট অবধি, তাদের জানা উচিত সেই অঞ্চলের কার কোথায় কি ধরনের উপযুক্ত প্রযুক্তি দরকার। তাদের সেই সদিচ্ছা থাকতে হবে এবং তারা নিয়ে যাবে সেন্ট্রাল জায়গায়, যেখানে বলবে যে আমার এরিয়া থেকে এই এই প্রযুক্তি দরকার, এই এই প্রয়োজন। তা নয় তো প্রযুক্তি থেকে লাভ কি? আপনার কাছে একটা যন্ত্র আছে, যন্ত্র তো ওইভাবে কাজ করবে না। যন্ত্রকে কাজ করাবার জন্য তো মানুষকে লাগবে, কম্পিউটার তো মানুষই তৈরি করেছে, তারাই চালাচ্ছে। সুতরাং এখানে আপনার এরিয়ার যারা প্রতিনিধি আছে তারা এই ইনিশিয়েটিভটা নেবে, তাদের কাছে গিয়ে বলতে পারে যদি তারা ইনিশিয়েটিভ নেয়। আমি এইটুকুই বলতে পারি, আসার কথা নয় তো কথাটা নেতিবাচক দাঁড়িয়ে যাচ্ছে। আসলে অবস্থার পরিপ্রেক্ষিতে সমাজতান্ত্রিকদের নেতিবাচক মূল্যায়ন করতে হচ্ছে, কারণ আমরা দুঃখিত কেন 75 বছরে ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থার এরকম হবে, এবং কম্পিউটার ভারতবর্ষে অনেক দিন হলো এসেছে, সুতরাং এরকম হওয়ার কথা না, সেইটাই হচ্ছে প্রশ্ন। Okay, ma'am. There is no more question to you, but another question from Subrata Jana. Without the Digital India concept, whatever it has been implemented, how we could adjust in the ongoing pandemic situation, although it needs to be rationally implemented? Let me understand the question first. Without Digital India concept, how could we adjust in the ongoing pandemic situation? In other than digital question, other than digital position, how could we adjust? Or yes, ma'am. Yes, ma'am. Other than digital one. Well, other than digital one, our traditional things have to work. The brick and mortar schools, but it has to be maintained a physical distancing. It has to maintain the hygienic things they are told. And first of all, সবচেয়ে প্রথমে আমাদের হেলথ ইনফ্রাস্ট্রাকচার যেটা গ্রো করা উচিত ছিল, স্বাস্থ্যের পরিকাঠামো যেটা গ্রো করেনি। লকডাউন, ইউরোপের দেশগুলো লকডাউন করে কি করেছে, তাদের ইমপ্রুভড হেলথ ইনফ্রাস্ট্রাকচারকে আরো ইমপ্রুভ করেছে। তো ইমপ্রুভ, আমেরিকার হেলথ ইনফ্রাস্ট্রাকচার খারাপ, সেই জন্য আমেরিকাতে অনেক বেশি মরেছে, অনেক বেশি কোভিডে ডেথ হয়েছে ইউরোপের তুলনায়। সুতরাং হেলথ ইনফ্রাস্ট্রাকচার তৈরি করা উচিত ছিল। যে তিনটে দেশে হেলথ ইনফ্রাস্ট্রাকচার খারাপ তার মধ্যে আমেরিকা এবং ইন্ডিয়া পড়ে, এবং সেই জন্য এখনো আমরা এইভাবে সাফার করছি। সুতরাং স্বাস্থ্য পরিকাঠামো গড়ে তোলা যায়, ডিজিটাল ছাড়াই তো কিছুটা স্বাস্থ্য পরিকাঠামো তৈরি করে যায়, স্বাস্থ্য ব্যবস্থা পৌঁছে দেওয়া যায় ঠিক মতো এবং না চুরি করে। সি, ফার্স্ট থিং উই হ্যাভ টু ডু ইজ সেই সেম পুরনো কথাটা, হোয়াট উই ক্যান ডু ফর আওয়ার কান্ট্রি, নট হোয়াট কান্ট্রি ক্যান ডু ফর আস। আমরা এখন কে কে কি কি করতে পারি দেশের জন্য, দেশের সাধারণ লোকের জন্য। দুর্গাপূজা এই বছর ব্যান হওয়া উচিত, কিছু মনে করবো না, বলতে বাধ্য হচ্ছি। দুর্গাপূজার ক্লাবকে 50,000 টাকা দেওয়া নয়, টাকা দেওয়া যে সমস্ত শ্রমিকরা তাদের জীবনের জীবিকা হারিয়েছে। দুর্গাপূজা বন্ধ করে আমরা যারা মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত, সেই টাকাটা সেইখানে দেওয়া উচিত এবং যাতে পৌঁছয়। তাহলে এরকম অনেক কিছু করার আছে, আমরা সেগুলো ভাবছি না, এটাই হলো কথা। আমরা ভাবছি আমারটা ঠিক আছে, আমার বাড়িটা ঠিক আছে, কিন্তু এভাবে ঠিক থাকা যাবে না কোভিডে, সেটাই হচ্ছে কথা। কোভিড এসেছে কিভাবে? কোভিড উড়ে উড়ে চলে গেছে, ঢুকে গেছে বড় লোকদের মধ্যে দিয়ে তো এসেছে। সাধারণ লোকেরা তো বাইরে ছিল না খুব বেশি, আগে বড় লোকরা প্লেনে করে বয়ে এনেছে তো ভাইরাসটা, তারপরে ছড়িয়েছে জিনিসটা। যদি কোভিড এর হিস্ট্রিটা দেখেন ফ্রম জানুয়ারি কি করে এটা স্প্রেড করেছে, সুতরাং ইটস এ ডিজিজ উইচ হ্যাজ বিন actually borne by the upper classes.
and then the effects adversely are affecting the lower income groups. So amra onek kichu korte pari digital chhara. Pasher barir loker oshustota hole take na stigmatize kore take na e kore tar dorkar seta jante pari. Parar moddhe jante pari kon bridger bazar korte pacche na kon disabled person er shahajjo dorkar. Onek kichu kora jay korbo bolle kora jay na eta hoy na. Jekhane ichche thake shekhane where there is a will there is a way. Okay, thank you, ma'am. এই প্রশ্নের আর না প্রশ্ন থাকলে এই প্রশ্নের উত্তরে আমি চার লাইন রবীন্দ্রনাথ থেকে বলে শেষ করি। ওকে কি করা যায়? রবীন্দ্রনাথ লিখেছিলেন এই ছোট্ট চার লাইনের অনেক কবিতা লিখেছেন। আপনারা স্কুলিঙ্গ জানেন। এটার নাম হচ্ছে চালক। অদৃষ্টের সুধালাম নিষ্ঠুর অমোক বলে কেমরে ঠেলিছে পিছে। সে কহিল ফিরে দেখো। ফিরে দেখি সম্মুখে ঠেলিছে মোরে পশ্চাতের আলো। তা না বুঝতে পারলে ট্রান্সলেশনটা এরকম। আই আজ ডেস্টিনি দ্যাট হু ইজ অ্যাকচুয়ালি মুভিং মি পুশিং মি ব্যাকওয়ার্ডস দ্য ডেস্টিনি সেড ওয়াই ডিডন্ট ইউ লুক ব্যাক অ্যান্ড আই স দ্য ব্যাক অফ মি ইজ পুশিং মি ব্যাকওয়ার্ডস ইন দ্য ফগ। তো আমি আমাকে নিয়ে যাচ্ছি, আমি ইচ্ছে করলে আবার নিজেকে ফিরিয়ে আনতে পারি, আমি কাজ করতে পারি। ইন্ডিভিজুয়াল একক কাজ করতে পারে। কৈলাস সত্যার্থীর নাম আপনারা সবাই শুনেছেন, তিনি বেশি মিডিয়া টিডিয়া আসেন না, সেলিব্রিটি নন, কিন্তু তিনি একা কাজ করেন মার্জিনালাইজ চিলড্রেনের জন্য। মানে কাজ করা যায়, কাজ করতে চাইলে কাজের কোনো। ওকে থ্যাংক ইউ ম্যাম। আই ফিল অল অফ দ্য পার্টিসিপেন্টস হু হ্যাভ রেজড দেয়ার কোশ্চেনস ফ্রম ডিফারেন্ট কর্নার্স অফ ভিউ must be helpful from all those answers given by ma'am, and we want to give huge thanks and heartiest respect to ma'am Professor Dr. Bina Bhadra. আমাদের পক্ষ থেকে, আমাদের ওয়েবিনার কমিটির পক্ষ থেকে ম্যামকে অনেক অনেক শ্রদ্ধা শুভেচ্ছা ধন্যবাদ জানাই। খুব সুন্দর করে ইংরেজি বাংলা দুটোতে আমাদের পার্টিসিপেন্টকে গুছিয়ে দেওয়ার জন্য এবং উল্লেখিত কোশ্চেনগুলো সুন্দরভাবে অ্যানসার দেওয়ার জন্য ধন্যবাদ ম্যাডাম। অনেক ধন্যবাদ স্কুল এবং বেলদা কলেজকে, সোশিওলজি এবং ভূতত্ত্ব ডিপার্টমেন্টকে আমাকে গুরুত্ব দেওয়ার সুযোগের জন্য। এবং একটা জিনিস বলে আমি ক্ষমা প্রার্থী, 5:15 আমি চলে যাব। প্রদীপ ধনকর অসংখ্য ভালো একজন সোশিওলজিস্ট, তাকে পুরোটা শুনতে পারবো না, খুব দুঃখের কথা। প্রদীপ, মাই অ্যাপোলজিস টু ইউ, আই ওয়ান্টেড টু লিসেন টু ইউ, তো আই হ্যাভ টু জয়েন ওয়ান ইন্টারন্যাশনাল ওয়েবিনার অ্যাট 5:20, ওটা আমেরিকাতে 1:30 আমাদের এখানে 5:30, তো আই সিনসিয়ার অ্যাপোলজিস টু অল অফ ইউ, আমি পুরোটা থাকতে পারছি না, থাকতে পারলে আমি পুরোটা। থ্যাংক ইউ ভেরি মাচ ফর গিভিং মি। থ্যাংক ইউ ম্যাডাম, থ্যাংক ইউ ম্যাডাম, থ্যাংক ইউ ভেরি মাচ, দারুণ লেগেছে, আবার শুনবো। আচ্ছা নিশ্চয়ই, আমি পুরো বাংলায় বলবো একদিন, যেদিন আপনাদের কোনো ইংরেজি অডিয়েন্স থাকবে না, বাংলায় বলতে পারাটা, সুযোগ পাওয়াটা এবং বোঝানোটা তো একটা ভাগ্যের কথা। আমরা তো চাই না মাতৃভাষায় বলতে পারলে মাতৃভাষা কি করে ঠিক মতো হবে, তাহলে দোষটা আমাদের। ম্যাডাম আমরা একটা স্টেট লেভেল সেমিনার অর্গানাইজ করব, সেখানে আপনাকে আমরা বাংলায় শোনার জন্য একেবারে উন্মুখ হয়ে আছি এবং আমরা আমি একা উদ্বিগ্ন হয়ে রইলাম বাংলায় বলার জন্য। একদম, ওকে, থ্যাংক ইউ, থ্যাংক ইউ ম্যাম, থ্যাংক ইউ, থ্যাংক ইউ ম্যাডাম, থ্যাংক ইউ। Dear participant Onis Goyal, please unmute yourself. অনিস গোয়াল আমাদের একজন পার্টিসিপেন্ট, তিনি একটা আনমিউট হওয়ার জন্য রিকোয়েস্ট করছি, কারণ এটা প্রোগ্রামের ক্ষেত্রে শুধু নয় স্পিকারদের বক্তৃতার ক্ষেত্রেও ডিস্টার্ব ফিল করবে নিঃসন্দেহে। রবিন মিউট করতে হবে ওকে, রবিন মিউট করুন, প্লিজ মিউট করুন। অনিস গোয়াল প্লিজ আপনি নিজেকে মিউট করুন। ওকে স্যার এসেছেন, সো হ্যাঁ, so after a resourceful lecture from Professor Dr. Gula Bhadra, we can proceed for another technical session.
which will be gifted by another dignitary character, huge personality of our nation, Dr. Prodeep Shonnokar. Now, I would request Dr. Prodeep Shonnokar, Associate Professor of Sociology, Department of Humanities and Social Science, IIT Kanpur. But before beginning his lecture and lecture cum presentation, I want to introduce him to all of the participants. Dr. Prodeep Shonnokar, Associate Professor, Department of Humanities and Social Science. He is trained as environmental sociologist, specialized in climate change adaptation and policy, social network analysis, and sustainability transition. He has obtained his doctoral degree from IIT Kanpur. He is an administrative board member of an international project group, Climate Change Policy Network, which deals with the climate policy of 20 countries and nations. As an expert of social and discourse network analyst, he is instrumental in policy network data analysis of India, Finland, USA, Brazil, and Australia. He has worked with a range of international scholars and published peer-reviewed articles in Socias, a journal of American Sociological Association, British Journal of Sociology, a journal of British Sociological Association, Environmental Science and Policy, and Economic and Political Weekly. He has been a visiting scholar at the Climate Justice Research Center, University of Technology, Sydney, Australia, Department of Environmental Studies, University of San Francisco, USA, the Department of Social Research, University of Helsinki, Finland, and the Department of Urban and Environmental Sociology, Helmholtz Center for Environmental Research, Germany. He has been awarded prestigious Fulbright Fellowship to study sociocultural dimension of drought management in the era of climate change, lessons learned from California. He was also a recipient of Kone Foundation Senior Researcher Grant and other bilateral grant also. He is co-editor of the book Bottom-Up Approaches in Governance and Adaptation for Sustainable Development, Case Studies from India and Bangladesh, since publication 2017. Sinar Jijing is expertise in environmental sociology and information technology. He is with Professor S. Javetsky from California, exploring the idea of create a global platform sustainability experimentation venture network 7, highlighting the role of grassroots innovation and indigenous knowledge in climate change adaptation of the vulnerable communities. So now I would request him to deliver his lecture cum presentation, which must be another helpful presentation to all of our participants. Thank you, Shokolke Anik Dhondabad, and thanks for giving me the opportunity to speak to so many people, প্রচুর ছেলে মেয়ে সারা ভারতবর্ষ থেকে এবং পার্টিকুলারলি দুটো কলেজ থেকে যারা এখনো সবাই শুনছে. আর ম্যাডামকে ধন্যবাদ খুব ভালো লেকচার দেওয়ার জন্য এবং সকলকে বুঝিয়ে দেওয়ার জন্য যে আমরা এডুকেশন সিস্টেমে কিরকম প্রবলেম ফেস করছি, অলরেডি যেটা করছিলাম আর কোভিড এসে সেই প্রবলেমটাকে কিভাবে আরো দুদিকে ভাগ করে দিয়েছে, ডিজিটাল ডিভাইড কিভাবে আমাদের জীবনকে আরো চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছে. তো আমি সেই দিক থেকে এগিয়ে নিয়ে গিয়ে এই আলোচনাটাকে আমি এটা মূলত আমার যে যে আজকের লেকচারটা, আই উড লাইক টু ডিভাইড ইনটু টু ফেজ. ওয়ান ইজ হোয়াট এক্স্যাক্টলি ইজ দ্য সোশিওলজিক্যাল অ্যাপ্রোচ, সমাজবিজ্ঞানীরা কি করে কোভিডটাকে দেখতে পারে, কেন এটা একটা সামাজিক সমস্যা, এডুকেশনটা একটাই একটা অবশ্যই তার একটা সমস্যার মধ্যে পড়ে, এবং কিভাবে এটা পরিবেশকে বিভিন্নভাবে ইম্প্যাক্ট করেছে ভালো এবং মন্দ দুদিক থেকেই. তো এই দুটো বিষয়ে আজকে আমি আলোচনা করতে চাই এবং বলতে চাই. সো আই উইল অলসো স্পিক বোথ ইন ইংলিশ অ্যান্ড বেঙ্গলি,
মিশি আমরা বলবো। আমি সহেলিকে রিকোয়েস্ট করব যে স্লাইডটাকে চালু করতে, শেয়ার করতে, সামহাও দ্যাট ইজ সাম অ্যাবসলিউটলি। টেকনিক্যাল গ্লিচেস। ইজ ইট ভিজিবল? হ্যাঁ হ্যাঁ, ফুল স্ক্রিন করে দাও। হ্যাঁ হ্যাঁ, ফুল স্ক্রিন করে দিচ্ছি। ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। ওকে আচ্ছা, তো শুরু করা যাক। সকলকে ধন্যবাদ জানিয়ে, পার্টিকুলারলি অর্গানাইজার বাচকুল অ্যান্ড কলেজ দুজনকে এবং তাদের প্রিন্সিপালকে এই অপরচুনিটি দেওয়ার জন্য, বেলদা কলেজ এবং বাচকুল কলেজকে। আমি যেটা আজকে বলতে চাইছি সেটা হচ্ছে যে COVID-19 অ্যান্ড ইটস ইম্প্যাক্ট অন এনভায়রনমেন্ট আর সোশিওলজিক্যাল পার্সপেক্টিভ। ঠিক আছে, আমরা পরের স্লাইডটাই যাই। কোভিড একটা খুবই জীবনে একটা খুব রিস্ক, আমরা সবসময় এটা একটা বিভিন্ন ভাবে এর মধ্যে শঙ্কিত হয়ে আছি যে কখন কি হবে, কার কোভিড হবে, কে ইনফেক্টেড হবে, কার সঙ্গে মিশলে হবে, কার সঙ্গে মিশলে হবে না, বাইরে বেরোবো কি মলে বেরোবো, কোথায় যাব। যেরকম আমরা করছিলাম, চাকরি করছিলাম, এদিক ওদিক যাচ্ছিলাম, স্কুলে যাচ্ছিলাম, সবকিছু বন্ধ হয়ে গেছে আমাদের জীবনে, এবং যারা বেঁচে আছে বয়স্ক কম বয়সী কেউ এরকম দেখেনি যে জীবন এভাবে স্তব্ধ হয়ে যেতে পারে এই কোভিড আমাদের যেভাবে দেখাচ্ছে। তো এটাকে আমি মোটামুটি চারটে ভাগে ভাগ করে দেখাতে চাইছি। একটা হচ্ছে প্রথমটাকে আমরা যদি দেখি যে লট অফ আনসার্টেনিটি, নাথিং ইজ সার্টেন রিগার্ডিং কোভিড, কিছুই জানি না। মানে আজকে কোনো ডাক্তার বলছে যে একরকম কথা, কালকে টিভিতে স্টার আনন্দে একরকম আলোচনা হচ্ছে, পরশুদিন রিপাবলিক টিভিতে আর একরকম আলোচনা হচ্ছে, পাড়ার ডাক্তার একরকম বলছে, কেউ বলছে ভ্যাকসিন এসে গেল, কেউ বলছে আসবে না কোনোদিন, কেউ বলছে এখানে গেলে মুখে মাস্ক পরলে ঠিক হবে, কেউ উই ডোন্ট নো। তো এবং অ্যানাদার প্রবলেম ইজ দ্যাট আজ পর্যন্ত বেশিরভাগ রোগ যেগুলো হয়েছে তারা সবকিছু কিওর জানে, আইদার ভ্যাকসিন বা হয়ে রোগ হয়ে গেলে তারা কি করতে হবে, হাসপাতালে ভর্তি হতে হবে, এবং সাধারণ রোগ রোগ হলেও আমরা হাসপাতালে যেতে উই আর ভেরি স্কেয়ার্ড অফ গোয়িং টু হসপিটাল বিকজ মে বি উই মে বি গেটিং ইনফেক্টেড উইথ করোনা অর কোভিড, সো দ্যাট দ্যাট ইজ অলসো দেয়ার। উই ডোন্ট নো দ্য কিওর, কিভাবে এটাকে এই সমস্যার সমাধান হবে। যে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের ডেপুটি সেক্রেটারি আর প্রেসিডেন্ট উনি বারবার বলছেন, রোজ এক এক রকম বলছেন যে হ্যাঁ আজকে এসে যাবে, ডিসেম্বরে এসে যাবে কোনো ভ্যাকসিন, সিরাম ইনস্টিটিউট বলছে এসে যাবে। সো উই ডোন্ট নো দ্য কিওর। আমরা জানি একটা ভ্যাকসিন আসবে, কারণ হচ্ছে যে অন্যান্য জিনিসেরও ভ্যাকসিন আসে, আমরা এটা আশাবাদী, কিন্তু কিভাবে হয়েছে, কেন হচ্ছে, কিছুই আমরা জানি না। So overall the main point is that we are living in a lot of uncertainty, ebong eta ekdin dudin na, amader manoshik obostha already biddhosto hoye geche, keno prothom prothom amra bhabchilam thik ache ek mash du mashe hoyto ba tin mashe thik hoye jabe, sob kichu sadharon bhabe chole ashbe, gorom ele amader virus more jabe ba onnanno dish thik hoye jabe, kintu dekhte dekhte amader onek gulo mash kete gelo ebong pray 6-7 mash poreo amader uncertainty ta puro puri gelo na. So uncertainty is one important feature of COVID-19. Next is infectious. এই যে ইনফেকশনটা, তো সমাজবিজ্ঞানী উলরিক বেক ভিজিবল অ্যান্ড ইনভিজিবল রিস্কের কথা বলেছেন বিভিন্নভাবে। তা আমরা এটাকে দেখতে পারি ইনভিজিবল, কাকে ছুঁলে যে হবে আর কাকে ছুঁলে যে হবে না এই জিনিসটাই আমরা বুঝতে পারছি না, বা ছুঁড়বো কি ছোবো না, বা কাছে থাকলে কতটা কাছে থাকলে হবে কি হবে না। আর অনেক সময় আমরা লোকের কাছে চলে যাচ্ছি, উই আর গোয়িং টু দ্য মল অর উই হ্যাভ টু গো টু দ্য মার্কেট টু গেট সাম থিং, অ্যান্ড উই হ্যাভ টু ওয়ার্ক অলসো বিকজ এভরিবডি ক্যানট অ্যাফোর্ড অ্যাজ ম্যাডাম সেড দ্যাট টু ওয়ার্ক ফ্রম হোম বিকজ ইটস এ লাক্সারি ফর এ ভেরি স্মল নাম্বার অফ পিপল, সো উই ক্যানট ডু দ্যাট, বাট হাউ টু গো ইন ডিফারেন্ট প্লেসেস, টু হোম উই শুড মিট, দিস ইনভিজিবিলিটি অফ দ্য রিস্ক, দিস ইনফেকশন ইজ ক্রিয়েটিং আ লট অফ প্রবলেম। And another thing is that the high speed rate, and everybody is calculating. So the national government, the state government, through all the media channels, through TV, through tweets, through Facebook, they are giving every day ki ajke 3000 ta case holo, kalke 2000 ta case holo, porsho din oi district e uttor 24 shohornate eto ta holo, puruliate kom holo, kothay ki holo, kintu amra prottek din dekhchi ar ei number dekhe shongkito hoye porchi. Tarpore যখনই এই জিনিসটা আমাদের কাছাকাছি চলে আসছে, প্রথমে এটা হচ্ছিল যে হ্যাঁ আমরা শুধু শুনছি যে এটা কারোর হচ্ছে, কেউ মারা যাচ্ছে, কেউ আমেরিকাতে মারা গেল, কেউ রাশিয়াতে মারা গেল, তারপরে দেখা যাচ্ছে যে আমাদের চেরা পরিচিত ঘেরাটোপের মধ্যে লোকজন চলে আসছে যারা এই এই করোনা থেকে বিপন্ন এফেক্টেড হয়ে যাচ্ছে। সো দ্য ইনফেকশন ইজ অ্যাকচুয়ালি ক্রিয়েটিং আ ভেরি লট অফ প্রবলেম বিকজ অফ ইট স্পিড, বিকজ অফ ইনভিজিবিলিটি অ্যান্ড লট অফ মর্টালিটি।
The next thing I'd like to discuss is about the management, and that was also discussed, but how the government is actually, or the private entity or the other common man is managing this problem. So there is a high treatment cost. কারণ হচ্ছে প্রথমে তো কোভিড হলে একটা হচ্ছে চিন্তা একটা স্টিগমা রয়েছে সবকিছু রয়েছে তারপরে কোভিড হলে কোনো হাসপাতালে গেলে আমরা প্রচুর টাকা প্রথমে জমা করতে হচ্ছে সরকারি জায়গায় কম হচ্ছে কিন্তু যাদের কিছুটা পয়সা আছে তারা চাইছে বেসরকারি জায়গায় যেতে সো একটা বিভিন্ন আরবান অ্যাজ ইট ইজ অলরেডি মেনশন দিস ইজ অলসো প্রবলেম উইথ আরবান আরবান সোসাইটি সেখানে ইনফেকশনটা খুব বেশি হচ্ছে এবং ট্রিটমেন্ট কস্ট প্রাইভেট হসপিটাল গুলো লুটপাট করতে শুরু করে দিয়েছে এমন অবস্থা হয়েছে দেখা যাচ্ছে এবং অনেক পেপারেও নিউজ বেরিয়েছে যে 10 লাখ 15 লাখ টাকা তারা বিল করেছে এখন আমরা হয়তো অ্যাজ এ পেশেন্ট এটা বলছি যে কেন করছে কি বৃত্তান্ত ডাক্তাররা বলছে না উই হ্যাভ ইউজ সামথিং বাট দা হোয়াট এভার ইট ইজ দ্য বার্ডেন অফ কস্ট ইজ অ্যাকচুয়ালি উইথ দ্য পেশেন্ট অ্যান্ড দেয়ার ফ্যামিলি সো দ্যাট ইজ আ প্রবলেম And we don't know that what is going to be the burden. And the insurance companies is also, they are also not actually helping us in the right way. Because only when we are hospitalized, then we'll get something from the insurance company. The cost of maintenance of product. এত দিন ধরে আমরা অনেক কিছু কিনতাম বাড়ি জিনিসপত্রের জন্য কিন্তু এখন প্রত্যেক দিন আমাদের কাছে একটা মাস্ক একটা স্যানিটাইজার এই সমস্ত জিনিস ফেস শিল্ড সমস্ত লোকে কিন্তু আগে কিন্তু কেউ পড়তো না আমি এনভায়রনমেন্টের কথাটা আসবো যে কলকাতাতে বা এই কানপুরে বা দিল্লিতে আমি কানপুর থেকে বলছি বর্তমানে এখানে কিন্তু এয়ার পলিউশন খুব ভয়ঙ্কর ছিল এয়ার পলিউশন থেকে বাঁচার জন্য আমাদেরকে সাজেস্ট করা হতো যে আমরা N95 মাস্ক বা ব্যবহার করি এবং এখন যে মাস্ক গুলো আমরা ব্যবহার করি সেগুলো খানিকটা N95 অনেকগুলো সবগুলো নয় কিন্তু কেউ এগুলো ব্যবহার করতো না বিকজ ইট লুকস অড ইটস নট ফ্যাশনেবল And people are saying that, okay, people are not daredevil enough to go. I mean, আমাদের কিছু হবে না কোনো অসুবিধা নেই আমরা তো এইভাবে মানুষ হচ্ছে ছোটবেলা থেকে নোংরার মধ্যে খেলে ধুলো করে এই সমস্ত বাট নাও পিপল আর অ্যাকচুয়ালি ভেরি মাচ কনসার্ন অ্যান্ড দে আর স্পেন্ডিং আ সাইজেবল অ্যামাউন্ট অফ দেয়ার হাউস হোল্ড এক্সপেন্সেস ফর দিস অল দিস মেইনটেনেন্স ফেস মাস্ক স্যানিটাইজার এটসেট্রা এটসেট্রা দেন দ্য লাইফস্টাইল চেঞ্জ আমরা তো অ্যাজ প্রফেসর ভদ্র মেনশন উই আর ইন এ নিউ নর্মাল ঠিক আছে এখানে আমাদের লাইফস্টাইল চেঞ্জটা হয়ে গেছে যে আমরা বাড়ি থেকে বেরোতে পারছি না স্কুলে যেতে পারছি না আমরা কলেজে যেতে পারছি না আমরা বাজারে যেতে পারছি না বা আমরা যখন আমাদের চাকরি করতে তো যেতেই হবে যদি সিনিয়র মেম্বার বা বাবারা বা কাকারা বা জ্যাঠারা বা মায়েরা মাসিরা সেরা সমস্ত কাজ করছে তাদের সবাইকে কাজ করতে যেতেই হবে এবং তারা প্রত্যেক দিনই ব্যাংকে বা স্কুলে বা বিভিন্ন জায়গায় কাজ করছে বা যে ঠেলাওয়ালাটা যে বাজারে বাজারও লাগাচ্ছে সেও ভয় ভয় করছে এই জিনিসটা সো দের ইজ এন ইন্ট্রুশন ইন লাইফ স্টাইল অ্যান্ড দের ইজ এ চেঞ্জ এফেক্ট অন ফিজিক্যাল সোশ্যাল অ্যান্ড মেন্টাল ওয়েলবিং সো ওভারঅল দের ইজ এ সাইকোলজিক্যাল ট্রমা অ্যান্ড ট্রমা ইজ নট ফর আ সার্টেন পিরিয়ড বিকজ আর্লিয়ার ইফ সামথিং ব্যাড হ্যাপেন টু আস দের ইজ এ থিং কল PTSD পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার বাট এটা তো এতটাই লঙ্গার পিরিয়ড ধরে হচ্ছে ইট কাইন্ড অফ ইন্ট্রুশন ইন আওয়ার পার্সোনাল লাইফ তো এইভাবে আমি চার ভাগে এই রিস্কটাকে বোঝানোর চেষ্টা করছি যে COVID-19 কিভাবে একটা সমাজের চারিদিক থেকে আমাদের ঘিরে ধরেছে ইয়েস সো লেটস ডিসকাস দ্য ডিফারেন্ট ডাইমেনশন অফ কোভিড আমরা এটাকে একটা মেডিকেল প্রবলেম বলতে পারি কারণ হচ্ছে এটা ইট ডিলস উইথ ইমিউনোলজি এপিডেমোলজি মাইক্রোবায়োলজি অ্যান্ড ফার্মিকোলজি এটা একটা ইকোনমিক প্রবলেমও বটে কারণ আমরা এর আগেও কিছু স্লাইডে আমরা দেখবো যে আমাদের এবং আমরা জানি যে GDP কমে গেছে আমাদের ইকোনমিক গ্রোথ হচ্ছে না কারণ লোকে চাকরি বাকরি করছে না লোকে জিনিসপত্র কিনছে না আর অ্যাজ এগেন দ্য প্রবলেম অফ ইকুইটি ইজ দেয়ার যে লোকে কিছু লোক করতে পারছে কিছু লোক পাচ্ছে না কিছু লোকের কাছে মোবাইল ফোন আছে মানে মোবাইল আগে আই লাইক দ্যাট থিং কি আগে আমরা বাচ্চাদের স্কুলে যাওয়ার জন্য বা কলেজে মানে স্কুলে যে বাচ্চারা যায় তাদের হাতে মোবাইল দিতাম না যে মোবাইল দিলে ছেলে মেয়েরা খারাপ হয়ে যাবে এখন জবরদস্তি মোবাইল দিতে হচ্ছে কারণ তার কোনো উপায় নেই কারণ মোবাইল ছাড়া সে আর পড়াশোনা করতে পারবে না এই যে জিনিসগুলো চলে আসছে সেটার একটা সোশ্যাল ইম্প্যাক্ট অবশ্যই রয়েছে এবং ইকুইটেবল অ্যাক্সেসটা আমাদের খুব ইম্পর্টেন্টলি দেখতে হবে যে জিনিস আলোচনা অলরেডি পিছনে এক ঘন্টাতে হয়েছে অ্যান্ড হাউ টু ডু দিস কাইন্ড অফ এ ডিজাস্টার ম্যানেজমেন্ট অ্যাজ ম্যাডাম ওয়াজ এগেইন সেইং কি আমেরিকা খারাপ দে হ্যাভ নট ডান মানে আমাদের যে লকডাউনটা কেন করা হচ্ছিল বারবার করা এই জন্যই হচ্ছিল এমন নয় যে রোগী কমে যাবে বা রোগ হবে না
করা উচিত। এই জন্য উই শুড হ্যাভ আওয়ার হেলথ ইনফ্রাস্ট্রাকচার ইন রাইট, যা আছে আছে, কিন্তু সেইটার থেকেই কি করে আর একটু ভালো করে যাতে আমরা প্রিপেয়ার হতে পারি উইথ মোর ভেন্টিলেশন, উইথ মোর বেড। কিছু কিছু স্টেট করতে পেরেছে ভারতবর্ষের মধ্যে, কিছু কিছু স্টেট করতে পারেনি, কিন্তু ওভারঅল ভারতবর্ষের অবস্থাটা খুব ভালো নয়। উত্তরপ্রদেশে আমি আছি, উত্তরপ্রদেশের অবস্থা খুব ভালো নয়। সো উই ডোন্ট নো অ্যান্ড সামটাইমস উই ডোন্ট কনসিডার অলসো বিকজ উই হ্যাভ এ ন্যাশনাল ডিজাস্টার ম্যানেজমেন্ট এজেন্সি, বাট দে আর নট অ্যাড্রেসিং দিস থিংস প্রপারলি অ্যাজ দে ডু ইন টার্মস অফ আর্থকোয়েক, ফ্লাড অ্যান্ড আদার থিংস। সো দ্যাটস এন ইকোনমিক প্রবলেম। সাইকোলজিক্যাল উই হ্যাভ অলরেডি ডিসকাস, উই হ্যাভ বিহেভিয়ারাল প্রবলেম, ফিয়ার, অ্যাংজাইটি অ্যান্ড সুইসাইডিয়াল টেন্ডেন্সিস। কি ভাই কি হবে, কতদিন আর বাড়িতে বসে থাকবো? যে সমস্ত রিটায়ার্ড বাবা মারা রয়েছে বাড়িতে, তারা আড্ডা দিতে পারছে না কারণ তারা রিস্ক জোনে আছে। তাদেরকে বলছি না বাবা মা কাকা তোমরা যেও না, কিন্তু তারা এইভাবে আর বাড়ির মধ্যে বেঁধে থাকতে পারছে না কারণ তাদের বাইরে গিয়ে লোকের সঙ্গে কথা বলা, এটা দু চার দিন লোকে চুপ করে থাকা যায়, কিন্তু যেটা সাইকোলজিক্যাল এফেক্টটা হিউজ। And the most important thing as a social scientist, we must say there is a lot of inequality and there is a lot of rumors, beliefs, right, wrong, what's a forward, and the stigma associated with particular thing. If corona hoche take help korar bodole tar okhane giye sticker lagiye dewa hocche, loke bhoy peye jacche, loke kono mardhor korche, erokom news amra onektai shunte peyechi. Ebong social hierarchy, new hierarchy, old hierarchy, age to chhuachhui byapar ta bharatbarsher samajer moddhe chiloi যে হায়ার কাস্ট, লোয়ার কাস্ট। নাও এই ছোঁয়াছুঁয়ির ব্যাপারটা একটা ডিফারেন্ট ফর্মে আমাদের কাছে ফিরে আসছে ইন ক্রিয়েটিং এ নিউ হায়ার আর কি। অ্যান্ড দেন দ্য পলিটিক্স, উই ক্যানট অ্যাকচুয়ালি ক্যান স্টপ দ্য পলিটিক্স বিকজ দ্য স্টেট গভর্নমেন্ট অ্যান্ড দ্য সেন্ট্রাল গভর্নমেন্ট, উইদিন স্টেট গভর্নমেন্ট দ্য পলিটিক্যাল পার্টি হু আর ইন পাওয়ার অর দ্য অপোজিশন, হাউ দে আর প্লেইং পলিটিক্স। প্রথম প্রথম এক দু মাস এই নিয়ে খুব আলোচনা হচ্ছিল না, ব্লেম গেমটা চলছিল না, কিন্তু তারপরে যখন এটা নিয়ে সব রকম আলোচনা হলো তখন দেখা গেল যে ভারতবর্ষের ন্যাশনাল লেভেলে এবং স্টেট লেভেলে দুটো দিক থেকে রাজনীতির একটা বাতাবরণ তৈরি হয়ে গেছে কোভিড কে নিয়ে। আমরা পরের স্লাইডে যাই। তা আমরা সমাজতাত্ত্বিকরা কেন কোভিড নিয়ে, এটা তো একটা হেলথ প্রবলেম বলেই সাধারণত দেখা গেছে, তো আমরা এটা কেন এই জিনিসটাকে দেখবো সমাজতাত্ত্বিকরা? সমাজতাত্ত্বিকদের জন্য এটা অবশ্যই একটা গবেষণার বিষয়, আর দৃষ্টিভঙ্গি সিরাইট মির্জা সে বলে সোশিওলজিক্যাল ইমাজিনেশন হিসেবে আমরা দেখব যে কিভাবে আমরা এই জিনিসটাকে ভালো করে দেখতে পারি এই কোভিড নাইনটিনটাকে। অ্যান্ড হুইচ লোকেশন, সোশ্যাল লোকেশন ইজ অলসো ভেরি ইম্পর্টেন্ট কনসেপ্ট ইন দিস। কারণ হচ্ছে এটা সমস্ত মানুষকে ওপর নিচে বিভিন্ন রকম ভাবে, সবাইকে একভাবে না হলেও কিন্তু সকলকে নাড়িয়ে দিয়ে গেছে এই কোভিডটা। এবং উই লিভ ইন এ সোসাইটি, উই হ্যাভ এ রিলেশনশিপ, social distancing, actually we were talking about physical distancing, but why we are saying social distancing, because we are engaged in different kind of social interaction and we are not doing that kind of social interaction, we are prohibiting ourselves from different kind of social interaction. Tai jonno amra social distancing bolchi, actually amra physical distancing te jacchi, ar physical distancing ke gele social distancing ta hoyei jacche. এটা হয়তো অন্যভাবে ফিরে আসছে, মানে হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে আমরা একে অন্যের সঙ্গে কানেক্টেড আছি, কিন্তু সেটা আমরা সম্পূর্ণ অন্যরকম সমস্যা সৃষ্টি করছে। আমরা একটা মানে যেটা ওই সায়েন্স ফিকশন সিনেমায়, ডিস্টোপিয়া মুভিতে দেখানো হয় যে আমরা এমন একটা সমাজের দিকে চলে যাচ্ছি যেখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এই সমস্ত জিনিসের উপরে বা মেশিনের উপরে আমরা বড় বড় নির্ভরশীল হয়ে যাচ্ছি। আর এই যে ইকুইটি প্রবলেম, যে কিছু লোকের সুবিধা পাচ্ছে, কিছু লোক পাচ্ছে না, গরিব বড় লোকের যে সমস্যা ছিল সেটা কিন্তু কোভিড এসে আরো আরো প্রবলেম সৃষ্টি করে দিয়েছে। অ্যান্ড রিঅ্যাসার্টিং দ্য সোশ্যাল ডিভিশনস, অলরেডি যেটা আমরা বলছি যে সোশ্যাল ডিভিশন গুলো ছিল সেগুলোকে বাড়ে বাড়ে বাড়ির কাজের লোককে বারণ করে দিচ্ছি যে ভাই তুমি আর কাজ করতে এসো না প্রচুর লোকের বাড়িতে, কারণ আমরা ভয় পাচ্ছি কাজের লোক বিভিন্ন বাড়িতে কাজ করতে যায়। ভয় পাওয়াটা হয়তো সব ক্ষেত্রে অমূলকও নয়, কিন্তু যে লোকটা কাজ করছে, মানে আমি আজকে যেখানে কাজ করি সেখানে যদি বলে দেয় যে না তুমি এসো না কারণ তাহলে তুমি তো আর এক জায়গা থেকে আসছো, তাহলে আমার কাজের কি হবে? আর হয়তো আমরা প্রথম প্রথম তাকে কিছু পয়সাও দিচ্ছিলাম, কিন্তু আমরা কি 8-9 মাস ধরে একটা লোককে কাজ না করে এবং নিজে সে কাজটা করে, ইটস অলসো ডাবল বার্ডেন ফর দ্য ফ্যামিলি, কেউ না কেউ সেই কাজটা করছে এবং বেশিরভাগ ক্ষেত্রেই মহিলারা করছে। ম্যাডাম এটা বারবার বলেছেন যে বেশিরভাগ ক্ষেত্রে মহিলাদের উপরেই এই প্রেশারটা চলে আসছে, সে তার মানে মেয়ে হোক বা বোন হোক বা বউ হোক বা মা হোক, যে কোনো লোকে এই কাজগুলো করতে হচ্ছে। সো বাট একটা লোকের কাজ চলেও গেল আর ফ্যামিলির উপর একটা কাজ চলে এলো, তো সেগ্রিগেশন ইজ অ্যাকচুয়ালি কামিং আপ ইন এ ডিফারেন্ট ওয়ে। সো রিঅ্যাসার্টিং সোশ্যাল ডিভিশন ইজ ওয়ান ইম্পর্টেন্ট ফেনোমেনা ইন দিস রিগার্ড। পরের স্লাইডে আমরা যাই।
এবারে মোটামুটি যদি আমরা জিনিসটা দেখতে চাই তাহলে আমরা কিন্তু কতগুলো জিনিস, এটা হচ্ছে আমরা অলরেডি ডিসকাস করেছি যে করোনা কিভাবে রিস্ক পারসেপশন দিচ্ছে, কিভাবে আমরা রিস্কটাকে আইডেন্টিফাই করব, কিভাবে বিভিন্ন রকম স্টিগমা হচ্ছে, আর ট্রান্সফার অফ ব্লেম মানে কার জন্য এটা হচ্ছে। ঠিক আছে, আজকে একটা পার্টি পশ্চিমবঙ্গে বলছে যে না না এটা ঠিক হচ্ছে না, এইটা গভর্নমেন্টকে এইভাবে করা উচিত ছিল, গভর্নমেন্ট বলছে যে আমরা ঠিক করছি, সেন্ট্রাল গভর্নমেন্ট ঠিক করছে না, তো এইভাবে ট্রান্সফার অফ ব্লেম চলছে, বা পাড়ার লোকেশনেও একজন বলছে যে এইভাবে হবে এইভাবে হবে না, কিভাবে চলছে, একে অন্যকে ব্লেম দেওয়া চলছে এবং অ্যাকশনটাও খুব ক্লিয়ার নয়। প্লিজ নেক্সট। তো এই পুরো সোশ্যাল প্রসেসটাকে আমাদেরকে বুঝতে হবে কেন হচ্ছে। নাও আমরা এনভায়রনমেন্টে যাওয়ার আগে আমরা কতগুলো সোশ্যাল ইন্ডিকেটর দেখে নেবো সমাজতাত্ত্বিক হিসেবে। আমরা এটা জানি যে পুরুষেরা কিন্তু বেশি অ্যাফেক্টেড হচ্ছে করোনা থেকে, ঠিক আছে, মহিলারা কম হচ্ছে, কিন্তু এটা আমরা অনেকেই জানি না যে যারা মারা যাচ্ছে তাদের মধ্যে বেশিরভাগ হচ্ছে মহিলা। তো এটা একটা ইম্পর্টেন্ট ডেটা একজন সমাজতাত্ত্বিকের ক্ষেত্রে যে মহিলারা বেশি অ্যাফেক্টেড হচ্ছে না কিন্তু মারা যাওয়ার ক্ষেত্রে মহিলার সংখ্যাটা বেশি। তো এটা একটা টাইম জোনের ডেটা, হয়তো এই ডেটাটাকে, কারণ প্রত্যেক দিন নতুন নতুন ডেটা আসছে তাই এটা পরিবর্তন হচ্ছে, হয়তো আমরা যখন করোনাটা পুরোপুরি চলে যাবে তখন আমরা পুরোপুরি ডেটা নিয়ে কাজ করতে পারবো, কিন্তু একটা ধারণা পাচ্ছি যে এইরকম একটা সোশ্যাল সেগ্রিগেশন বা ডিসক্রিমিনেশনের ব্যাপার অলরেডি রয়েছে। আর তারপরে প্রচুর লোকের চাকরি চলে গেছে, প্রচুর লোক খেতে পারছে না, এবং সেটা শুধু ভারতবর্ষেই নয়, এটা সারা পৃথিবীতেই দেখা যাচ্ছে যে ইকোনমিক স্লো ডাউন হয়েছে এবং the additional number of expected to be left acutely hunger due to the impact of coronavirus crisis is actually very very high, so 130 million etota bere jacche amader ei ei somoshar jonno, ar health expenditure tao amader bere jacche karon hocche je corona hok ba corona protection newar jonno oxygen cylinder ajke amra dekhchi age to keu barite barite oxygen cylinder rakhto na ba কেউ অত পাওয়াও যেত না, এখন অক্সিজেন সিলিন্ডার, কারণ হচ্ছে যে বয়স্ক লোকেরা আমাদের বাড়িতে আছে তাদের হয়তো এমনি সামান্য নিঃশ্বাসের প্রবলেম আছে বা ডায়াবেটিক রোগী, কারণ করোনা হলে বা অক্সিমিটার, এই যে ইনস্ট্রুমেন্ট গুলো, এই ইনস্ট্রুমেন্ট গুলো কেনা বা টেম্পারেচার মেজারিং ইনস্ট্রুমেন্ট, এগুলো আমরা সব বাড়িতে বাড়িতে কিনে ফেলছি, যাদের যেটুকুনি পয়সা আছে, যাদের নেই তারা কিনছে না, তারা ভগবানের ভরসায় রয়েছে, কিন্তু যারা পাচ্ছে তাদের তো একটা এক্সট্রা এক্সপেন্ডিচার ওখানে চলে যাচ্ছে, যেই পয়সাটা হয়তো তারা অন্য জায়গায় খরচা করতো, সেই ইকোনমিক এক্সপেন্ডিচার অন হেলথ অর হেলথ রিলেটেড সার্ভিসেস ইজ অ্যাকচুয়ালি ইনক্রিজিং। আমরা পরের স্লাইডে যাই, আবার একটু ইকোনমিক্স এর কথা বলি। সেটা হচ্ছে যে আমরা জানি যে জিডিপিটা কমে যাচ্ছে এবং ধীরে ধীরে অনেকটাই কমে গেছে এবং সারা পৃথিবীতেই এটা কমে গেছে, এবং আনএমপ্লয়মেন্ট যে রেটটা সেটা ভীষণ রকম ড্রপ করে গেছে, মানে আনএমপ্লয়মেন্টের সংখ্যা ধীরে ধীরে বেড়ে যাচ্ছে, সেটা দেখানোর জন্য এই দুটো গ্রাফ আমি দেখাতে চাইছিলাম। আচ্ছা, এইবার আমরা আসবো হচ্ছে পরিবেশের দিকে, যে পরিবেশের সঙ্গে করোনার কি সম্পর্ক। করোনা নিয়ে আমরা প্রচন্ড চিন্তিত এবং এই এত সমস্ত যা আলোচনা করলাম, কারণ হচ্ছে উই আর ভেরি মাচ কেয়ার্ড বিকজ অফ আনসার্টেনিটি অ্যান্ড রিস্ক পারসেপশন, করোনা ইজ ভেরি গ্রেটার রিস্ক টু আস। কিন্তু কত লোকের করোনা হচ্ছে এবং করোনার জন্য কতটা পরিমাণ লোকের ক্ষতি হচ্ছে, কত লোক মারা যেতে পারে, সেই সম্বন্ধে মিডিয়া এবং আমাদের পড়াশুনো, তার সেটা সোশ্যাল মিডিয়ার থ্রুতেই হোক বা খবরের কাগজ পড়া দিয়ে হোক বা টিভি দেখা দিয়ে হোক, যেহেতু এত বেশি এসে গেছে আমরা করোনার সম্বন্ধে অনেকটাই ওয়াকিবহল। কিন্তু একটা ঘটনা যেরকম আমরা জানি যে পরিবেশ বাঁচানোর জন্য ক্লাইমেট চেঞ্জ সারা পৃথিবীতে যেরকম হচ্ছে, সেই ক্লাইমেট চেঞ্জটা, ক্লাইমেট চেঞ্জ এবং গ্লোবাল ওয়ার্মিং, মানে হচ্ছে যে পৃথিবীটা আস্তে আস্তে গরম হয়ে যাচ্ছে, মানে পৃথিবীর অ্যাভারেজ টেম্পারেচার বেড়ে যাচ্ছে এবং এইটা বাড়তে বাড়তে যদি আরো 2 ডিগ্রি বেড়ে যায় বা ইভেন 1.5 ডিগ্রি বেড়ে যায়, তাহলে কি হবে, তাহলে হবে হচ্ছে যে সমুদ্রের ধারে যে সমস্ত শহর আছে, তা সেটা কলকাতা হোক বা নিউ ইয়র্ক হোক, সেইগুলো আস্তে আস্তে সমুদ্রের তলায় চলে যাবে, কারণ আর্টিক এবং আন্টার্কটিক যে অঞ্চলের যে আইস ক্যাপস আছে সেগুলো ধীরে ধীরে মেল্ট করছে এবং আরো বেশি মেল্ট করলে দ্য সি লেভেল উইল রাইজ আপ অ্যান্ড দিস কাইন্ড অফ দিস সিটিজ উইল বি আন্ডার ওয়াটার। নট অনলি দ্যাট, দেয়ার উইল বি মাচ মোর এক্সট্রিম ক্লাইমেট ইভেন্ট উইল বি দেয়ার, যেরকম বিভিন্ন বিভিন্ন আয়লা আসছে আজকে, এগুলো আগেও হতো, আগেও ঝড় বৃষ্টি হয়েছে, আগেও ফ্লাড হয়েছে, আগেও ড্রাট হয়েছে,
কিন্তু এত এত রকম ভাবে আনপ্রেডিক্টেবল ওয়েতে যে জিনিসগুলো হচ্ছে সেগুলোকে আমরা বলি হিউম্যান ইন্ডিউসড ক্লাইমেট চেঞ্জ, অ্যান্থ্রোপোজেনিক ক্লাইমেট চেঞ্জ। মানুষের জন্য, মানুষের কাজকর্মের জন্যই এই ক্লাইমেট চেঞ্জটা হচ্ছে, এবং এর জন্য বিভিন্ন লোক বিভিন্ন ভাবে এফেক্টেড হচ্ছে। বড় বড় যে ডেভেলপ কান্ট্রি আমেরিকার মতো লোক, তারা তারা প্রথমে মানতেই চায়নি, বলছে না না এসব কিছু ব্যাপার নয়, এগুলো কোনো ব্যাপার নয়, এ তো এরকম হাসছে যায়, পরিবেশ তো পরিবর্তন হয়, ক্লাইমেট নিয়ে এত চাপ করার কিছু নেই, এত চিন্তা ভাবনার কিছু নেই, এগুলো চলবেই। বাট দ্য থিং ইজ দ্যাট দের ইজ এ হিস্টোরিক্যাল রেসপন্সিবিলিটি। ওরা কেন এরকম বলছে? বিকজ দে হ্যাভ ইউজ দ্য মোর কার্বন ইনটেন্সিভ ইন্ডাস্ট্রি অ্যান্ড অটোমোবাইলস। এক একটা লোকের দুটো তিনটে করে গাড়িতে গাড়ি রয়েছে, এক একটা বাড়িতে সেই গাড়িগুলো থেকে যে ধোঁয়া বেরোচ্ছে সেই কার্বন এমিশন হচ্ছে। আমাদের মূল চিন্তা ভাবনাটা হচ্ছে কার্বন নিয়ে, কার্বন বেশি এমিট করলে তাহলে ওজোন লেয়ার ফুটো হয়ে যাবে, আল্ট্রাভায়োলেট আসবে, পৃথিবী গরম হয়ে যাবে, আর পৃথিবী গরম হয়ে গেলে সমুদ্রের স্তর উপরে উঠে যাবে, উপরে উঠে গেলে অনেক শহর চলে যাবে সমুদ্রের নিচে। আর আমাদের সভ্যতা আমরা যখন দেখেছি তখন আমরা হচ্ছে নদীমাতৃক বা সমুদ্রের কাছাকাছি সভ্যতা, জলের কাছাকাছি সবসময় সভ্যতা। ইভেন দ্য প্রাইমারি ইন্ডাস্ট্রি লাইক লাইক ক্লোথ ইন্ডাস্ট্রি, গার্মেন্ট ইন্ডাস্ট্রিজ অর আদার কোল ইন্ডাস্ট্রিজ, দে আর ভেরি ক্লোজ টু দ্য ওয়াটার রিসোর্সেস। তো এই জিনিসগুলো তো সব জলের তলায় চলে যাবে, এগুলো আমরা জানি। কিছু কিছু লোক পড়াশোনা করেছে, কিছু লোক পড়াশোনা না করলেও একটা ধারণা আছে যে আগে আমরা গাছ কেটে ফেলছি, সিম্পল সিম্পল যে গাছ কেটে ফেলছি, পুকুর বুঝিয়ে ফেলছি ছোট ছোট স্কেলে এটা বোঝার জন্য। কিন্তু এটার তো ইমিডিয়েট, আজকে পুকুর বোঝালে কালকেই তো কারোর মৃত্যু হচ্ছে না। এই জিনিসটাকে ধরার জন্য আমি এই গ্রাফটা দেওয়ার চেষ্টা করেছি যে কিছু কিছু জিনিসকে আমরা খুব বেশি রিস্ক বলে মনে করি, আর কিছু কিছু জিনিসকে আমরা খুব কম রিস্ক বলে মনে করি। দ্য পারসেপশন, পাবলিক পারসেপশন অ্যাবাউট রিস্ক। করোনা এখন টপে আছে, এখানে করোনা নেই কিন্তু করোনা এখন টপে আছে, যে কিছু হলে করোনার ভয় সব থেকে আছে। কিন্তু ক্লাইমেট চেঞ্জ বলছে আরে বাবা এখন তো না, ক্লাইমেট চেঞ্জ হয়তো 30 বছর বা 50 বছর পরে সমুদ্রের জল বাড়বে, ততদিনে আমার শেষ জীবন, তারপরে দেখে নেবে যা কি হবে না হবে আর কিছু। অ্যান্ড দেয়ার ইজ অ্যান অপটিমিস্টিক আইডিয়া অ্যাবাউট টেকনোলজিক্যাল ইনোভেশন, যে টেকনোলজি উইল সলভ এভরিথিং। আমাদের তো সবকিছু টেকনোলজি সলভ করে দিয়েছে, বলছে ঠিক আছে। এখনো যেমন দেখো করোনার সময় আমরা এডুকেশন করছি, আমরা পড়াশোনা ডিজিটাল অসুবিধা হচ্ছে, তবুও আমরা মোবাইল ফোবাইল থেকে তো কোর্স চালিয়ে নিচ্ছি। ও ক্লাইমেটেরও কেউ না কেউ ভেবে নেবে, এত বড় বড় ইনস্টিটিউট আছে আর আমেরিকা ফ্যামেরিকা আছে, সো দে উইল টেক কেয়ার অফ অল দিস প্রবলেম। সো ডিপেন্ডেন্স অন টেকনোলজি, বিলিভ অন টেকনোলজি, দ্যাটস ওয়াই উই আর পারসিভিং ক্লাইমেট রিস্ক অর দ্য এনভায়রনমেন্টাল ডিগ্রেডেশন অ্যান্ড দ্য কনজারভেশন। শুধু ক্লাইমেট নয়, অনেক কিছুই আছে এর মধ্যে, এনভায়রনমেন্টের মধ্যে, যেমন ওয়াইল্ড লাইফ কনজারভেশন। IUCN বলে যে অর্গানাইজেশন আছে, তারা এনডেঞ্জার্ড কোনটা, কোন স্পিসিস এনডেঞ্জার্ড, প্রচুর স্পিসিস শেষ হয়ে যাচ্ছে। আমরা জানি যে মাস স্কেলিং ফিশিং করার জন্য প্রচুর সমুদ্র থেকে প্রবলেম হয়ে গেছে, অয়েল স্পিলের জন্য, যে আমরা যখন বেশিরভাগ যে আমরা তেল তুলি, অপরিশুদ্ধ তেল, আনরিফাইন্ড অয়েল, সেগুলো সমস্ত জলের মধ্যে, মানে সমুদ্রের মধ্যে, যেমন বোম্বে হাইতে আছে, sometimes tankers and all these things which spills, and tar phole joler je somosto ecosystem ache somosto kharap hoye jacche, ei somosto accident to hotei thakche. Tarpore forest fire, bigoto koyek bochore amra to gorib desh kintu california ebong america r moddhe california khubi unnato maner state, ebong shei khane forest fire e prochur lok khotigrosto hoyeche. আর আমি যেটা 2017 স্টাডি করতে গেছিলাম, ওতে 2012 থেকে 15 পর্যন্ত বৃষ্টি হয়নি ক্যালিফোর্নিয়াতে। আর ক্যালিফোর্নিয়া হচ্ছে সমস্ত ফসল বা বিভিন্ন আমন থেকে শুরু করে বেশিরভাগ প্রডিউস ইজ ফ্রম ক্যালিফোর্নিয়া, বিগ স্টেট, আর সমস্ত কিছু ওখানে হচ্ছে। সেখানে যদি জল বন্ধ হয়ে যায় তাহলে কি হবে, কিভাবে লোকে, আমাদের তো জল বন্ধ হয়ে গেলে আমরা কি করি, চাষিরা কি করে, তাহলে ক্যালিফোর্নিয়ার লোকের চাষিরা কি করছিল? এই এই গবেষণাটা চাষিদের সঙ্গে কথা বলা, সেখানে লোকাল গভর্নেন্স এর সঙ্গে কথা বলা বলে একটা ধারণা তৈরি করার জন্য একটা ধারণা হচ্ছে। তার মানে হচ্ছে বক্তব্যটা যে ক্লাইমেট চেঞ্জ কে কিন্তু সেই সিরিয়াসলি কেউ নেয়নি যতটা নেওয়া হয়েছে কোভিড কে। এই চিত্রের মাধ্যমে আমি বোঝাতে চাইছি যে ক্লাইমেট চেঞ্জ প্রবলেমটা কিন্তু অনেক লং রান, অনেককে একসঙ্গে শেষ করে দেওয়ার ক্ষমতা রাখে, কিন্তু এটা যে কখন আসবে সেটা খুব খুব কাছে নয় বলে আমরা সেই রিস্কটাকে পারসিভ করছি না, আমরা মনে করছি না যে এটা একটা ভীষণ বড় রিস্ক আর এটা আমাদের ভবিষ্যৎটাকে খুব খারাপ করতে চলেছে, আমরা সেই জন্য অ্যাকশনও নিচ্ছি না। আর কি অ্যাকশন নিলে, মাস্ক পরলে কি ক্লাইমেট চেঞ্জ চলে যাবে? উই অলসো নো, ডোন্ট নো দ্যাট হোয়াট নিডস টু বি ডান। আর কে করবে? তাহলে গভর্নমেন্ট করবে যা করার হোক, ঠিক আছে। নাও আই উইল কাম টু দ্য এনার্জি ইস্যু, যে কিভাবে ক্লাইমেট চেঞ্জের জন্য আমাদের ফসিল ফুয়েল বেসড এনার্জি কিভাবে চেঞ্জ করতে হবে,
তার আগে কতগুলো ভালো কথা বলি যে কোভিড আমাদের এনার্জি এনভায়রনমেন্টে কি কি ভালো করেছে। আমরা এই যে কথাটা বলছিলাম যে এয়ার পলিউশন, বিশেষ করে কালী পুজোর পরে আর দিল্লিতে দেওয়ালির পরে ভীষণ রকম স্মোক হয়ে যাচ্ছে, আর লোকে নিঃশ্বাস নিতে পারছে না, কিছু পার্টিকুলেটেড ম্যাটার যেগুলো বলে PM2.5 বা PM2, PM10, এই পার্টিকুলেটেড ম্যাটার গুলো এত বেশি হয়ে যাচ্ছে, মানে আমেরিকাতে 60 হলেই লোকে মাস্ক পরে যাচ্ছে, SMS আসছে, অ্যালার্ম আসছে 60-70, আর আমাদের এখানে 400-500, ঠিক আছে, এই লেভেলেও আমরা দিব্যি ঘুরে বেড়াচ্ছি। আবার যখন ব্রিদিং এর প্রবলেম হচ্ছে, বাচ্চাদের প্রচুর বাচ্চার আজকাল ব্রিদিং প্রবলেম, সবার ঘরে ঘরে নেবুলাইজার, আর এইখানে গিয়ে এ নিচ্ছে, ওই ব্রিদিং এর প্রবলেম হচ্ছে, স্টেরয়েড নিচ্ছে, এগুলো ঘরে ঘরে হচ্ছে। তো এইটা থেকে কিন্তু আমাদের বিগত 6-7 মাসে অনেকটা কম হয়ে গেছে এয়ার পলিউশন, ঠিক আছে। এবং হ্যাঁ, এর পরে কি হবে সেটা আমরা জানি না, কিন্তু আপাতত এই যে বাতাসের যে পার্টিকুলেটেড ম্যাটার গুলো ছিল, দ্যাট ইজ অ্যাকচুয়ালি ড্রাস্টিক্যালি রিডিউসড। ওকে, সো দিস ইজ দ্য পিকচার। নেক্সট, আর একটা হচ্ছে গঙ্গা। গঙ্গা আমাদের পশ্চিমবঙ্গেও আছে, উত্তরপ্রদেশেও আছে, সো দ্যাট অনলি কানেক্ট ইউপি অ্যান্ড ওয়েস্ট বেঙ্গল। গঙ্গা ঋষিকেশ থেকে চালু হয়ে পশ্চিমবঙ্গে গিয়ে শেষ হয়েছে সুন্দরবনের ওদিকে। আমরা জানি যে, অনেকেই জানে যে গঙ্গা অ্যাকশন প্ল্যান নামে একটা জিনিস আছে, যেখানে গভর্নমেন্ট প্রচুর কাজ করছে গঙ্গা বাঁচাও, এখন গঙ্গার নামে মিনিস্ট্রিও আছে, সমস্ত কিছু আছে, কিন্তু গঙ্গাকে সেরকম ভাবে কিছু বাঁচানো যাচ্ছে না। কানপুর ইজ ওয়ান অফ দ্য মোস্ট পলিউটেড প্লেস ইন টার্মস অফ গঙ্গা, বিকজ অফ দ্য ট্যানারি, ইন্ডাস্ট্রিয়াল ওয়েস্ট অ্যান্ড অল দ্য আদার থিং, অ্যান্ড অলসো বেনারস। কিন্তু সাধারণ ভাবে লোকে বাড়ি থেকে বেরোচ্ছে না, লোকে গঙ্গায় কিছু ফেলছে না, ইন্ডাস্ট্রিতে কাজ হচ্ছে না, তার ফলে যে অক্সিজেন লেভেল সেটা বেড়ে গেছে জলের মধ্যে, যেগুলো ফিকাল, যেগুলো খারাপ জিনিস ছিল সেই জিনিসগুলো কমে গেছে। এই এতটা জলের কোয়ালিটি বেটার কিন্তু আগে হয়নি, কারণ হচ্ছে যে আমরা তো বাড়িতে বসে আছি, তার ফলে এই যে কিছু পজিটিভ এফেক্ট হয়েছে আমাদের এনভায়রনমেন্টে, কিন্তু এটাকে কি আমরা কন্টিনিউ করতে পারবো সেটা আমরা জানি না। লোকে বেড়াতে যাচ্ছে না, তার ফলে বেড়াতে গিয়ে যে সমস্ত জিনিস এদিক ওদিক প্লাস্টিকের বোতল এদিক এদিক ছড়িয়ে দিচ্ছে, সেটা হিমালয়ে হোক বা সেটা দীঘার তীরে হোক, সেগুলো করছে না, তার ফলে পরিবেশ, তার ফলে আনাদার ইম্পর্টেন্ট থিং ইজ দ্যাট ইন ওড়িশা সি কোস্ট দেয়ার ইজ ইম্পর্টেন্ট টার্টল কল্ড অলিভ রিডলি টার্টল, সো দে কাম ইন এ স্পেসিফিক টাইম টু দিস ওড়িশা সি কোস্ট ফর হ্যাচিং দেয়ার এগস। তারা আসতো না, কারণ এত পলিউশন, এত কিছু, এখন তারা প্রচুর অলিভ রিডলি টার্টল, তারা কিন্তু অনেক দূর পাড়ি দিয়ে আসে, তারা এসে কিন্তু এখানে ডিম পেড়ে যাচ্ছে। So these are the some positive impact on this COVID on this environment particularly. Now আমরা কার্বন ডাইঅক্সাইডের এমিশন নিয়ে কথা বলছিলাম বারবার, এবং আমরা দেখছি যে কার্বন ডাইঅক্সাইড এমিশন কিন্তু কমে যাচ্ছে কোভিড এর জন্য, ঠিক আছে। এটা কারণ হচ্ছে যে আমাদের ইন্ডাস্ট্রি গুলো ঠিক মতো চলছে না, আমাদের রাস্তাঘাটে অটোমোবাইল চলছে না, অটোমোবাইলের ডেটাটা আমি আরেকটু আরেকটা স্লাইডে আছে, আই উইল শো ইট, মানে কার্বন এমিশন কমে যাচ্ছে, আর কার্বনই সব মূলত এই ক্লাইমেট চেঞ্জ রিলেটেড প্রবলেমের মধ্যে রয়েছে। ওকে, নেক্সট, আচ্ছা ঠিক আছে, নো প্রবলেম, আমাদের অয়েল প্রাইস কমে যাচ্ছে, এই সমস্ত জিনিস হচ্ছে না, নেক্সট না, এটার আগে, হ্যাঁ হ্যাঁ, তো আমরা রাস্তাঘাটে বেরোচ্ছি না, দ্যাট ইজ ক্লিয়ার, ওকে, অ্যান্ড ইট ইজ গ্লোবাল, ইট ইজ নট অনলি স্পেসিফিক টু দ্য ইন্ডিয়া, কিন্তু ইন্ডিয়ার ক্ষেত্রে আমরা দেখছি যে রাস্তাঘাটে কিন্তু বেরোচ্ছি না, চায়না কিন্তু রাস্তাঘাটে লোক বেরোচ্ছে, এবং ইউরোপে কিছু লোক বেরোচ্ছে, ইউনাইটেড স্টেটসও কিছু লোক বেরোচ্ছে, অ্যান্ড অলসো দ্য লিবার্টি অ্যান্ড ফ্রিডম, দিস ইজ আ কোভিড ইজ আ প্রবলেম হুইচ হ্যাজ টু বি টেকেন কেয়ার, হুইচ হ্যাজ টু বি কম্বাটেড টুগেদার, সো দিস কালেকটিভনেস অ্যাজ এ সোশিওলজিস্ট উইল সে ইটস ভেরি ডিফিকাল্ট, কারণ হচ্ছে যে আমরা মাস্ক পরছি না, কেউ মাস্ক না পরে রাখতে যে তুমি মাস্ক পরো নি কেন, তুমি মাস্ক পরে এসো বলছে যে আচ্ছা আচ্ছা ঠিক আছে, কেউ কিন্তু এখন রাগ করছে না বা লড়াই করছে না যদি আমরা কাউকে মাস্ক পরতে বলি, কিন্তু আমেরিকাতে এমন হচ্ছে যে ওখানে মেট্রোতে লিখে দেওয়া হয়েছে দয়া করে আপনি মাস্ক পরুন, কারণ ইট ইজ আ ইন্ডিভিজুয়াল ফ্রিডম, আমি কোথায় বেড়াতে যাব, আমি মাস্ক পরবো কিনা, আনটিল আনলেস আই এম জাস্ট গোয়িং সামওয়্যার অর ইন্টারঅ্যাক্টিং সামবডি হুইচ ক্যান হার্ম আদার্স, আই এম ফ্রি টু ডু হোয়াট এভার আই ওয়ান্ট টু ডু, ফ্রিডম ইজ দেয়ার, তার ফলে ওইখানে কিন্তু লোকে, আমরা এখানে কিন্তু অনেক সংঘবদ্ধ হবে, গোষ্ঠীবদ্ধ হবে থাকা প্র্যাকটিস করেছি, ইটস আ নেচার অফ এশিয়ান সোসাইটি, নট অনলি ইন্ডিয়া, এবং সেইখানে তো আমরা লোকে রাস্তায় বেরোচ্ছে না,
ফ্লাইট তো একদম কমে গেছে, এখন আবার চালু হয়েছে ইন্টারন্যাশনাল ফ্লাইট, কিন্তু এর ফলে ইকোনমিক বার্ডেনটা ভয়ঙ্কর বেড়ে গেছে। মানে এগুলো চলছিল, আমরা একজনের কথা বলবো, গ্রেটা থাংবার্গ, যে বিগত ক্লাইমেট, মানে একটি বাচ্চা মেয়ে যে একটা ইলেকট্রিক জাহাজে করে সুইডেন থেকে, সুইডেনের একটি বাচ্চা মেয়ে 14-15 বছর বয়স, সে নিউ ইয়র্কে এসছে ইউনাইটেড নেশনে ভাষণ দেওয়ার জন্য। মানে এটার জন্য পয়সা প্রচুর লাগে, ঠিক আছে, কিন্তু এটা হচ্ছে পরিবেশ বন্ধু একরকম বাহন যেটা সাহায্য করে ও এসছে না। ওটা এটাই বলতে চাইছে, হি প্রমোটস মুভমেন্ট কল ফ্রাইডেস ফর ফিউচার। প্রত্যেক ফ্রাইডে তে বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় প্রোটেস্ট মুভমেন্ট হয়, সেভ দ্য এনভায়রনমেন্ট আর জাস্ট ডু সাম ক্লাইমেট অ্যাকশন, এটা করার জন্য একটি বাচ্চা মেয়ে, এবং সে কিন্তু ডাইরেক্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে লড়াই করেছে এই ক্লাইমেট চেঞ্জ নিয়ে। মানে এটা মানে নেই যে আমরা কি করব। আমরা একটু আগেই বলছিলাম যে ক্লাইমেট চেঞ্জ তো এত বড় জিনিস, কোভিড তো ঠিক আছে, মাস্ক পরলে সোশ্যাল ডিস্টেন্সিং করলে বেঁচে যাব, কিন্তু ক্লাইমেট চেঞ্জ কে একে তো বুঝতে পারছি না, অনেক দূরে আছে, আর হচ্ছে যে কি করব আমরা একেভাবে একজন ইন্ডিভিজুয়াল হিসেবে বা একজন পরিবার হিসেবে, সেটাও কিন্তু করা সম্ভব অনেক দিক থেকে, আমরা সেটা আলোচনা করবো একটু পরে। নেক্সট, এনার্জির ক্ষেত্রে, এনার্জি ছাড়া আমরা বাঁচবো না, ইলেকট্রিসিটি এবং সমস্ত দিক থেকে এনার্জি, এবং এনার্জি গুলো বিভিন্ন রকম ভাবে আসে, হচ্ছে কোল, গ্যাস, অয়েল, নিউক্লিয়ার, রিনিউয়েবল এনার্জি। এখন আমরা বিভিন্ন ভাবে রিনিউয়েবল এনার্জির দিকে যাওয়ার চেষ্টা করছি। আজকে আরেকটি টকে আমি, যেটা মানে নট টক বাট ইট ওয়াজ অ্যান ইন্টারাকশন উইথ সাম আদার গ্রুপ, যেখানে আমরা এনার্জির কথা বলেছি, কিভাবে আমাদের এই সমস্ত কয়লা, তেল, গ্যাস এগুলোকে বন্ধ করে দিতে হবে, কারণ এগুলো একদিন শেষ হয়ে যাবে, আর শেষ যদি নাও হয় এগুলো এত মাত্রায় কার্বন ডাইঅক্সাইড এমিট করবে যে আমরা কিন্তু আর বাঁচতে পারবো না আমাদের পরের জেনারেশন। আর করোনার ক্ষেত্রে কি হয়েছে, এগুলোর ব্যবহারই কমে গেছে, কারণ ইন্ডাস্ট্রি একেবারে স্লথ হয়ে গেছে, সেখানে আর এগিয়ে যাচ্ছে না, বাট লিটল বিট অফ রিনিউয়েবল ইজ ওয়ার্কিং অ্যান্ড দ্য টোটাল এনার্জি ডিমান্ড ইজ অ্যাকচুয়ালি লেস, সো ইটস অল ইন নেগেটিভ। ওকে, নেক্সট। হ্যাঁ, তো আমরা শেষ করার আগে একটা কথা বলতে চাই, যে অনেক কিছু বলছে যে ইকোনমিক ডিক্লাইন ডিউ টু কোভিড ইজ নট হেল্প গভর্নমেন্ট অ্যাকচুয়ালি, বলছে ক্লাইমেট চেঞ্জের জন্য পরিবেশের জন্য অনেক কিছু ভালো হয়েছে, কিন্তু আমি আর একটা জিনিস বলতে চাইছি, যেটা আমি বলেছিলাম হিন্দুস্তান টাইমসকে, সেই কোটটাই আমি এখানে দেখেছি, যে কোভিড-19 প্যান্ডেমিক ক্রিয়েটেড অ্যান আনপ্রেসিডেন্টেড অ্যান্ড আনপ্ল্যান্ড সোশ্যাল এক্সপেরিমেন্ট। এটা সোশ্যাল এক্সপেরিমেন্ট কেন, সমাজ বিজ্ঞানী তো ল্যাব এক্সপেরিমেন্ট করতে পারে না, যেমন দুটো ইঁদুর রাখলাম, চারটে ইঁদুর রাখলাম, দুজনকে ইঞ্জেকশন দিলাম, দুজন কন্ট্রোল গ্রুপ অ্যান্ড এক্সপেরিমেন্টাল গ্রুপ ট্রিটমেন্ট, ইউ ক্যানট ডু দ্যাট, বাট দিস কোভিড অ্যাকচুয়ালি lead us to some sort of social experiment, and because of the social experiment we are doing something which we have not done earlier in the next negotiation. Acha prottek bochore united nation er meeting hoy erokom november december sesher dike climate change jekhane somosto desher lokera ache, khub guruttopurno ekta meeting hoychilo paris e 2015 te, jekhane somosto deshi raji hoychilo tader carbon emission komanor jonno, bharat borsho raji hoychilo, so voluntarily they committed something. So I just like to mention that if the next negotiation at the United Nations fail, jeta howar kotha chilo ei November e jeta hocche na Glasgow te, then all the comprehensive at 5 bochore mane Paris theke Glasgow mane 2015 theke 2015 te amra ki korechhilam, amra onek kichu commit korechhilam je amra kichu ta carbon emission komabo, amra renewable barabo, solar tholar barabo, ebong amra behavioral kichu change anbo, lokjoner moddhe consciousness hobe. Ebar 2020 te amader somosto hishab dewar kotha chilo, কিন্তু এই হিসেবের বছরই গলমেল হয়ে গেল, এই বছরই কোভিড এসে গেল, আমরা হিসেব দিচ্ছি না, আর সকলেই এখন বেশি টাইম চাইবে যে আমরা যে প্ল্যান করেছিলাম, উই আর নট এবল টু ডু দ্যাট পার্টিকুলার, অর উই আর নট এবল টু মিট দ্যাট পার্টিকুলার থ্রেশহোল্ড বিকজ অফ দিস করোনা। সো মাই পয়েন্ট ইজ দ্যাট ইফ দ্য নেক্সট নেগোসিয়েশন এট দ্য ইউনাইটেড নেশন ফেল, দেন অল দ্য কম্প্রিহেন্সিভ প্ল্যান বিল্ড অন দ্য লাস্ট 5 years আর গোয়িং টু ফেল, অ্যান্ড আই ডোন্ট হ্যাভ এনি ডাউট দ্যাট ইন দ্য নেক্সট ইউএন নেগোসিয়েশন সাইটিং কোভিড সিচুয়েশন, most of the big carbon emitters like United States or Australia or Canada will request to defer the target and continue to use their existing fossil fuel resources. ete ki hobe, time hoyto diye debe kintu khoti ja howar ta to hobei, eta bole ami amar boktobyoke pray sheshe dike ene felechi. eta ami last je cartoon ta ke diye bojhar chesta korechi je corona virus ta ke amra bishon rokom bhabe bhoy pe bo jai hok amra consciously এটাকে প্রতিরোধ করার চেষ্টা করছি বা এটার সঙ্গে লড়ে যাওয়ার চেষ্টা করছি, কিন্তু ক্লাইমেট চেঞ্জটাকে আমরা বুঝেও বোঝার চেষ্টা করছি না, সেই জন্য বালির মধ্যে মুখ লুকিয়ে আছে এই কার্টুনটাকে দিয়ে আমি বোঝানোর চেষ্টা করছি। থ্যাংক ইউ।
প্রশ্ন যদি থাকে আমি তাহলে খুব খুশি হব। থ্যাংক ইউ ডক্টর স্বর্ণকার, থ্যাংক ইউ। প্রফেসর দাস, আর ইউ দেয়ার উইথ আস? থ্যাংক ইউ স্যার, খুব খুব ভালো লাগলো, খুব সুন্দর রিস্ক অ্যানালিসিসটা, খুব ভালো লেগেছে। রিস্ক এবং ভালনারেবিলিটি অ্যানালিসিসটা খুবই ভালো লেগেছে। প্রফেসর দাস কি আছেন আমাদের সাথে? বিকজ উই হ্যাভ কোয়েশ্চেন্স। রবিন, আচ্ছা আমি ওকে কল করছি। আচ্ছা ডক্টর স্বর্ণকার, ইউ ক্যান সি সাম কোয়েশ্চেন্স ইন দ্য চ্যাট বক্স। আমি দেখছি। There is a question from Jivanonondo Shamanto. Should I read out or? Yeah, please read out. Otherwise, ওটা খুললে এটা দেখা যাচ্ছে না। আচ্ছা ঠিক আছে। If social interaction is being affected along with keeping physical distance in COVID situation, then how much gaps are being created for social interaction? Social interaction in different respect, like as I said, interaction when and where we are interacting. We are interacting in school, we are interacting in college, we are interacting in our social life, even with the friends, going for party or just informal interaction in a tea shop or something like that. Everything stopped. So this is a kind of an emergency. Emergency in a sense when we have a national emergency or when we have a war. Like this is a war without firing a bullet. So that kind of emergency. So that is why every interaction is just stopped. Now we have started going to mall because the government is pushing us to do that. Government bolche je ha khulun na ora ki korbe, mall er lokera ki khabe. So we are little bit afraid still going, and one day two day we are just waiting ki bhai amar corona hoye gelo na to acha dekhi thik ache, then we have a confidence, then we can go to another restaurant. So all going to restaurant or maybe any, I mean dhaba, or interacting with the friends bikel bala adda marar jonno bondhuder shonge we are not going. That is why we are diverted ourselves for any kind of interaction. And even if the corona is over, because we don't know when it is over and where it will be over or whether again it will come, because the second phase, third phase, so this kind of thing will still there in our psyche, and it will be very difficult for us to forget everything. Social distancing, amra ar loker shonge shei bhabe milte parbo na jibhabe amra January February er age theke miltam, sheibhabe amra ar milte parbo na. That's the problem. Thank you. Professor Dash? Yes. Yes, there is a now? Yes, yes, Professor Dash. আগে শুনে যাচ্ছিলাম। হ্যাঁ, আচ্ছা আমি মিস্টার জীবনানন্দ দাস, জীবনানন্দ সামন্ত, সরি, ওনার প্রশ্ন আমি ডক্টর স্বর্ণকারকে বলেছি। আপনি কি কাইন্ডলি ডক্টর সুব্রত জানার কোয়েশ্চেনটা বলবেন? ওকে ওকে বলছি। আচ্ছা আচ্ছা, থ্যাংক ইউ। দেয়ার ইজ অ্যানাদার কোয়েশ্চেন ফ্রম পরমা পারিয়ারি। এই কোশ্চেনটা আমি ইউটিউব চ্যাটবক্স থেকে নিলাম। কোশ্চেনটা হচ্ছে এরকমই, জীবন না জীবিকা, দিস টপিক ইজ ভেরি রেলিভেন্ট অ্যান্ড কনফিউজিং ইন দিস প্যান্ডেমিক সিচুয়েশন, অ্যাজ এ ডেইলি ওয়ার্কার হাউ উই ব্যালেন্স দিস টু থিংস প্রপারলি, ইজ দিস পসিবল? এটা খুব রেলিভেন্ট কোশ্চেন, বাট আনফর্চুনেটলি এটা কোনো আনসার নেই। যে আনসারই আমি দেই না কেন, কারণ হচ্ছে আমিও জীবন আর জীবিকার মধ্যে ব্যালেন্স করে চলছি, প্রত্যেকটা লোকেই চলছে। মানে আমরা এখানে ঘরে বসে ওয়ার্কশপ করছি, এই কোভিড না থাকলে হয়তো আমি বেলদা কলেজে গিয়ে বলতাম, আমার ভালো লাগতো, আমি জায়গাটা দেখতাম, পুরুলিয়া ইজ ওয়ান অফ মাই ফেভারিট প্লেস, এখানে আমি আমার পিএইচডি ফিল্ড ওয়ার্কও করেছি। তো স্টুডেন্টরা তাদের জিনিসটা চালিয়ে যাচ্ছে, লোকে কিছুদিন অপেক্ষা করছিল। আমি এটা বলেছি যে মেবি দে আর ওয়েটিং ফর ওয়ান অর টু মান্থস, বিকজ anybody can sustain whatever they have, jotoi kom poyse thakuk ba beshi poyse thakuk, du tin mas loke stop kore loke dekhte pare, but if it is there is no ending, then people are going out. That's why people are saying that whatever happens, corona hoy hok kintu jibon ta to age ban, so fatality rate is also decreasing, recovery rate is also very high. In that sense people are also realizing, sometimes people don't know the data but they are adamant because there is no other option. তাহলে পয়সা যখন থাকছে না, জীবিকাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে জীবনের থেকে, জীবন সংগ্রামের থেকে জীবিকার জন্য এগিয়ে যেতে হবে আমাদেরকে করোনাকে হার মানাতে গেলে, কারণ এছাড়া আর কোনো উপায় নেই, যারা দিন আনে দিন খায়। আচ্ছা,
আর একটা কোশ্চেন আছে মৌমিতা ধারা, ওর একটা কোশ্চেন আছে, কোশ্চেনটা গুছানো নয় কিন্তু তার বাংলাটা আমি বলে দিচ্ছি। ও যেটা কোশ্চেন করেছে একটু অন্য পথে, বলছে যে নতুন যে পলিউশন হচ্ছে বিভিন্ন পলিউশন এলিমেন্ট থেকে, নতুন এলিমেন্ট থেকে যেমন মাস্ক, পিপি, এগুলো তো পরিবেশ দূষণ করছে, তো এগুলোকে কিভাবে আমরা ম্যানেজ করতে পারি? আমরা পলিউশনকে ম্যানেজ করার ক্ষেত্রে খুব আমাদের ইতিহাস খুব খারাপ, মানে যেরকম ভাবে ওয়েস্ট ম্যানেজমেন্ট, মানে যেরকম আমাদের জুসের বটল, জলের বোতল, এগুলোতে আমরা দেখছি, বা প্লাস্টিক, প্লাস্টিক হিউজ অ্যামাউন্ট অফ প্লাস্টিক যেগুলো আমরা এদিক ওদিক ফেলে আসছি সমুদ্রের ধার থেকে শুরু করে, পাহাড় থেকে শুরু করে, ইভেন বাড়ির বাইরে ফেলার থেকে শুরু করে, আমরা ওয়েস্ট সেগ্রিগেশন মানি না বেশিরভাগ জায়গায়, এটা নেই ওয়েস্ট সেগ্রিগেশন, যে ওয়েট ওয়েস্ট, ভেজিটেবল ওয়েস্ট, নন ডিসপোজেবল ওয়েস্ট, এগুলোকে আমরা বিভিন্ন বিদেশে আলাদা আলাদা করে রাখা হয়। এইটা যদি আমার বিহেভিয়ারাল চেঞ্জ অলরেডি না থাকে, তো মাছটাকেও বা এই সমস্ত জিনিস যেগুলো তৈরি হচ্ছে আমাদের প্রোটেক্টিভ গিয়ার যেটুকু বলি, সেগুলোকেও যে আমরা খুব ভালোভাবে রিউজ, রিসাইকেল করতে পারবো, সেটা আশা দেখি না। তবে যেহেতু নাম্বারটা অনেক কম, মানে যেহেতু আমি আজকে দীঘা বেড়াতে যাচ্ছি না আর 5 বোতল জল খাচ্ছি না, একটা মাস্ক আমি 2 মাস বা 1 মাস ইউজ করছি, সেই মাস্কটাকে আমরা রিউজ, দেয়ার ইজ এ পসিবিলিটি অফ রিউজিং মাস্ক অ্যান্ড মোস্ট অফ দ্য প্রোটেক্টিভ গিয়ার্স, বা এই যে হ্যান্ড স্যানিটাইজার আমরা ব্যবহার করছি কখনো কখনো, বিভিন্ন লোক বিভিন্ন রকম স্যানিটাইজার ব্যবহার করছে, সেটাতে আমাদের কি হবে? কিছু লোক বলছে সেটাতে আবার ক্যান্সার হবে, বা আমাদের বেশি স্যানিটাইজার ব্যবহার করা উচিত না, হাত ধোয়া উচিত নয়, হাত ধুলে কি হবে, স্কিন প্রবলেম, এই আনসার্টেনিটির মধ্যে আছি। এবং এই এতে যে পলিউশনটা হচ্ছে সেটা খুব একটা ধর্তব্যের মধ্যে হয় না, যে পলিউশন অলরেডি আমরা করেছি ইন টার্মস অফ প্লাস্টিক ডিসপোজাল অ্যান্ড আদার থিং, ইলেকট্রনিক ডিসপোজাল, বিভিন্ন প্রচুর মোবাইল, ইভেন খুব গ্রামের বা রুরাল লোকের কাছে 2-3টে মোবাইল আছে, একটা পুরনো নোকিয়া ফোন যেটা খারাপ হয়ে গেছে এবং এটা নিয়ে যে কি করবো আমি জানি না, আমি হয়তো কোথাও ফেলতে চাই বা রিউজ করতে চাই বা রিসাইকেল করতে চাই কিন্তু জানি না, বিকজ উই ডোন্ট হ্যাভ এ ডিজাইন টু রিউজ দ্যাট পার্টিকুলার থিং। ওকে, অ্যানাদার কোশ্চেন ফ্রম হরেকৃষ্ণ মান্না। হরেকৃষ্ণ মান্নার কোশ্চেনটা অনেকটা আগের মতোই বাট একটু আলাদা, সেটা হচ্ছে এখন দূষণটা আপনাদের, আপনার যে প্রেজেন্টেশন সেটা থেকে যেটা উঠে এলো, এখন যে দূষণটা সেটা অনেকটা কমে গেছে আগের তুলনায়, কিন্তু যখন কোভিড ওভার করে যাবে, মানে সিচুয়েশন আবার নর্মাল হবে, তখন আবার সবাই পলিউশন করবে, তখন পলিউশন তো আবার বাড়তে থাকবে। তাহলে এই যে কম পলিউশনের যে ট্রেন্ডটা, এটা ধরে রাখার জন্য গভর্নমেন্ট সাইড থেকে কি করা উচিত, কিংবা মানুষের সাইড থেকে কি করা উচিত সাধারণ মানুষের দিক থেকে? গভর্নমেন্ট সাইড থেকে একটা বিহেভিয়ারাল চেঞ্জ তো মানুষের মধ্যে এসেছে, কিন্তু এটা হচ্ছে জাস্ট নট টু ডু, জাস্ট অ্যাভয়েডিং, সো উই আর নট ডুইং আওয়ার ডেইলি লাইফ হোয়াট ইউ আর সাপোজ টু ডু। দ্য থিং ইজ দ্যাট দেয়ার ইজ এ টার্ম কল রিবাউন্ড এফেক্ট, ঠিক আছে, আমি অনেকদিন খেলাম না, হঠাৎ করে বেশি খেয়ে নিলাম, ঠিক আছে, আমি অনেকদিন মুরগির মাংস খাইনি, একদিন মুরগির মাংস খেয়েছি, অনেকটা ভাত দিয়ে খেয়ে ফেললাম, সো সামথিং লাইক দ্যাট, অ্যান্ড দ্যাট ইজ দ্য প্রবলেম, হোয়েন এভরিথিং উইল স্টার্ট দেয়ার মাইট বি আ রিবাউন্ড এফেক্ট, তার ফলে যে ভালো জিনিসগুলো করা হয়েছিল বা হয়েছিল, কেউ করেনি ইচ্ছা করে, যেগুলো হয়ে গেছিল সেগুলো ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। দ্য থিং ইজ দ্যাট, বাট দিস ইজ দ্য হাই টাইম, এখন অনেকেই গঙ্গার অবস্থাটার কথা আমি বললাম, যিনি উনি মেনশন করেছেন, এটা যদি গভর্নমেন্ট এমন একটা অবস্থা নেয় যে এরপরে এইটুকুনি সময়ের মধ্যেই গঙ্গার এমন একটা ব্যবস্থা করে যখন আর ওই পলিউশন গুলো গঙ্গাতে আসবে না, বিকজ দ্য প্রবলেম ইজ দ্য ক্লিনিং অফ গঙ্গা ইজ দ্যাট ইন এভরি ডে থিংস আর কামিং, সো ইভেন ইফ দে ওয়ান্ট টু অ্যাক্ট দে ক্যানট ডু এনিথিং, সো দ্যাট দিস ইজ দ্য হাই টাইম টু টেক অ্যাট লিস্ট সাম অ্যাকশন, সো আই থিঙ্ক দেয়ার ইজ এ পসিবিলিটি ফ্রম দ্য গভর্নমেন্ট সাইড দ্যাট দে ক্যান অ্যাকচুয়ালি টেক সাম অ্যাকশন। আর এখন আমরা এই বছর যে দিওয়ালি আমরা পালন করবো না সে হবে, তো আমরা যদি এটা অভ্যাস হয়ে যায়, এটা ছাড়াও যদি বাঁচতে পারি, তাহলে এই পলিউশনটাও কম হবে, এয়ার পলিউশনটাও কম হবে, আমরা যদি গাড়ি ছাড়াও যাচ্ছি অন্যরকম ভাবে বা শেয়ার ট্রান্সপোর্টে যাচ্ছি বা অন্য কোনো ভাবে যাচ্ছি, সেটা যদি কিছুটা লোক কন্ট্রোল, এটা তো পুরোটা কন্ট্রোল করা সম্ভব হবে না, এইভাবে তো জীবন চলবে না, কিন্তু অনেকটা হলেও যদি 10% বা 20% আমাদের কম হয়, তাহলেও আমাদের অনেকটা উপকার হবে, কিছুটা উপকার তো হবে, বাট দেয়ার ইজ ডেফিনেটলি আ রিবাউন্ড এফেক্ট ইন দ্য লার্জার স্কেল অফ কার্বন ডাইঅক্সাইড এমিশন। Okay, thank you. Another question from Sanjay Giri, PG student of the Department of Geography.
তো যে কোশ্চেনটা করেছে সেই কোশ্চেনটা একটু সংশয় দোদুল্যমানতা থেকে যেটার মধ্যে আমরা সবাই আছি, কিন্তু ওর কোশ্চেনটা এরকমই যে কোভিড চলে যেতে পারে কিংবা কোভিড রিকভার হয়ে যেতে পারে এরকম, কিন্তু ওর কোশ্চেনটা হচ্ছে যে কোভিড কি টোটালি ভ্যানিশ হয়ে যাওয়ার সম্ভাবনা ফিউচারে আছে এরকম একটা। না আমি তো মেডিকেল এক্সপার্ট নই, কিন্তু কোভিড ভ্যানিশ হবে কি করে? অন্যান্য রোগও তো ভ্যানিশ হয়নি, আমরা শুধু ভাবছি যে ভ্যাকসিন এসে যাবে আর ট্রিটমেন্ট হয়ে যাবে। মানে কোভিড হলো, কোভিড হওয়ার পর যেটা আমাদের ফ্লু হয় সর্দি কাশি বা ইভেন ম্যালেরিয়া হলো, ম্যালেরিয়া হলে এক হপ্তাহ ওষুধ খেলাম, আগে কুইনাইন বা এই জাতীয় ওষুধ খেলাম, আমাদের ঠিক হয়ে গেল ম্যালেরিয়া। সেটা যদি হয় তো অন্য আর একটা 8-10টা রোগের মতো কোভিড রোগ থাকবে যে যেরকম আছে, আর আজ না হয় কাল তো কোভিড হওয়ার সম্ভাবনা আছেই। হ্যাঁ, এটা থেকে যদি আমাদের ক্ষতি বেশি হয় বা আমাদের মৃত্যুর সম্ভাবনা বেশি থাকে, আমাদের যদি শারীরিক অসুস্থতা থাকে, তাহলে আমাদের প্রবলেমটা অনেক বাড়বে। আর ভ্যাকসিন এসে গেলে যদি ভ্যাকসিনটা সাকসেসফুল হয়, একবার না হোক বা এক বছরে না হোক বা কখন হবে উই ডোন্ট নো, দেন দ্য কোভিড ইজ জাস্ট এ নরমাল আদার ডিজিজ, কোভিড নিয়ে মাথা ঘামাবার কিছু থাকবে না। Another question from Onu Pradhan. Question ta erokomi, why COVID-19 is getting less in China? COVID-19 getting? Getting less in China, less in China. মানে কেন চায়নাতে কম এটা ইয়ে হচ্ছে সেটা বলেছো? চায়নাতে কেন কম হচ্ছে এটা বলা খুব মুশকিল, কারণ চায়নাতে কি হচ্ছে আমরা কিছুই জানি না। হ্যাঁ, তো চাইনিজ লোককে জিজ্ঞেস করতে হবে, ঠিক আছে, জিনপিং কে জিজ্ঞেস করতে হবে যে আপনার এখানে হচ্ছে না হচ্ছে না, ঠিক আছে, টু বি আর নট টু বি, মানে সোশ্যাল কনস্ট্রাকশন অফ রিয়েলিটি, চায়না যা বলছে সেটা কি সত্যি নাকি অন্য লোকে নিউ ইয়র্ক টাইমস বলছে সেটা সত্যি নাকি ভারতবর্ষের সরকার যেটা বলছে সেটা সত্যি চায়না সম্বন্ধে? তো চায়না যেমন আমরা জানি না যে চায়না বর্ডারের এই পাশে এলো কি এলো না, সেটাই জানি না, তো চায়নায় কম হচ্ছে কি সেটা কি করে জানবো? আমরা যেটুকুনি নিউজে পড়ছি সেইটুকুনি জানছি, এটাও আমরা জানি না, বিকজ দিস ইজ আ বিগ ডিবেট, দেয়ার ইজ আ কনস্পিরেসি থিওরি that this is generated from Wuhan. Wuhan theke hoyeche na koth theke hoyeche, naturally esche na lab based hoyeche, all these are uncertain thing. Onek cinema o beriye gelo ei diye. Ha, pore proshno. Okay, pore question. Shoyali ma'am achen? Hello, ami achi. হ্যাঁ, আমি রিজয়েন করার জন্য সুব্রতর কোশ্চেনটা দেখতে পাচ্ছি না, আপনার চ্যাট বক্সে থাকলে আপনি একটু বলুন। হ্যাঁ নিশ্চয়ই। আচ্ছা, এই কোশ্চেন ডক্টর সুব্রত জানা করেছেন, অ্যামাং দ্য টু নাম্বার অফ পপুল, মানে অ্যামাং দ্য টু বলতে হচ্ছে নাম্বার অফ পপুলেশন এন্ড বিহেভিয়ার অফ পিপল, হুইচ ওয়ান ইজ ক্রিয়েটিং দি হার্শ ইম্প্যাক্ট ইন দ্য রিসেন্ট গ্লোবাল এন্ড হাউ ক্যান উই অ্যাচিভ আর লিমিট অফ সাস্টেইনেবিলিটি উইদাউট চেঞ্জিং আর বিহেভিয়ার? মানে প্রশ্নটা হচ্ছে একটা পপুলেশন প্রবলেম আর একটা বিহেভিয়ার অফ পিপল, এই দুটোর মধ্যে কোনটা হার্শ ইমপ্যাক্ট ফেলছে বেশি এনভায়রনমেন্ট এন্ড সাস্টেইনেবিলিটিতে? এক্স্যাক্টলি। আচ্ছা, দ্য থিংস দ্যাট বোথ আর রিলেটেড, দ্য পপুলেশন প্রবলেম এন্ড পপুলেশন ইজ ওয়ান ইম্পর্টেন্ট ইন্ডিকেটর ফর এনি কাইন্ড অফ সাস্টেইনেবল ডেভেলপমেন্ট প্রবলেম। সো পপুলেশন ইজ দেয়ার, ইকোনমিক ডেভেলপমেন্ট ইজ দেয়ার, সোশ্যাল ইন্ডিকেটার্স আর দেয়ার, but human practices, particularly the consumption level, when we talk about consumption, that is dependent on population and more consumption. So if the population is increasing, their consumption is also increasing, so both are actually jointly impacting the environmental degradation or sustainability of that particular society. Okay, thank you. Another question, and this is probably last question from Hari Krishna Manna. In this situation, people are mostly affected mental fear rather than physical situation, and it's create a mental conflict among different people. So after COVID, how can people tackle this mental fear? এটা খুবই ভালো প্রশ্ন, যে ভয়টা যে মনের মধ্যে ঢুকে গেছে, ইট উইল বি ভেরি ডিফিকাল্ট টু ওভারকাম দিস, অ্যান্ড ওয়েন ইট উইল বি ওভারকাম, বিকজ নাও উই আর লিটল বিট রিল্যাক্স, উই আর অ্যাট লিস্ট মুভিং লিটল বিট, বাট এমন একটা ঘটনা যদি আমাদের পরিবারের বা চেনা জানা লোকের মধ্যে হয়, আমরা আবার সেটা ভয় পেয়ে যাব। এই ভয় থেকে কবে মুক্তি হবে? ভ্যাকসিন এলে মুক্তি হবে? ভ্যাকসিনটা কি ভালো? কি ভ্যাকসিন দিলে কি ঠিক হবে? So it might take some time, maybe an year or two or maybe more, just to get rid of this fear. So I think this is my observation. Okay, thank you, sir. There is no more question to you, but
আমরা আপনাকে আমাদের পক্ষ থেকে বাজকুল মিলনী মহাবিদ্যালয় এবং বেলদা কলেজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং আপনাদেরও ধন্যবাদ সহেলিকে ধন্যবাদ আপনাকেও রবীন্দ্রবাবু আপনাকেও ধন্যবাদ এবং ধন্যবাদ সকল স্টুডেন্টকে আমি তো দেখছি এই সময় এত স্টুডেন্ট সবাই শুনছে হুইচ ইজ অ্যামেজিং অ্যান্ড আই এম রিয়েলি থ্যাংকফুল টু অল অফ দেম ফর ইনভাইটিং মি টু প্রেজেন্ট সাম অফ দ্য ইনসাইটস অন এনভায়রনমেন্ট অ্যান্ড কোভিড স্যার আমি বেলদা কলেজের পক্ষ থেকে অনেক ধন্যবাদ জানাচ্ছি রবীন্দ্রবাবু অলরেডি বলেছেন তবু আমিও বলছি মুখোমুখি বসে আমরা শুনবো আলোচনা আমাদের কলেজের অবশ্যই মুখোমুখি হবো তবে এটা তো ঠিক কোভিড এর জন্য যেটা ম্যাডাম এর ওখানে বলছিলেন যে এই কোভিড এর জন্যই হয়তো আজকে আমি আপনাদের সঙ্গে ইন্টারঅ্যাক্ট করতে পারলাম কোভিড না হলে কেউ এটা ভাবতো না যে ওই কলেজে বেলদাবাজ স্কুলে যে চলুন একটা সেমিনার করি যেখানে এদিক ওদিক থেকে লোক ডাকি যারা এখানে নেই মানে পশ্চিমবঙ্গে নেই বা পুরুলিয়ায় নেই এটা একটা অপরচুনিটিও বটে এটা একটা অপরচুনিটি ঠিক একদম আর এখন যে পরিচিত হয়ে গেল এখন আমরা খুব সহজই এখন তো ভালো লাগবে যেতে প্রথম প্রথম হয়তো ভাবতাম যে আবার অত দূর যাব বাড়ি যেতে পারছি না আমি তো বাড়ি কলকাতা যেতে পারি না বাট নাও আই এম মাচ মোর ইন্টারেস্টেড টু গো এন্ড মিট অল অফ ইউ ইন পারসন এই ইন্টারঅ্যাকশনটা তো হয়ে গেল কোভিড এর জন্য তো এটা সত্যি মানে দারুণ এটা সত্যি আমাদের কাছে অপরচুনিটি হয়তো অনেক খারাপ কিছু রয়েছে অনেক খারাপ অভিজ্ঞতা অনেকের সঙ্গে হয়েছে আমি প্রথমেই বলেছি আমার বক্তব্যে যে সত্যি আমরা যাদেরকে হারিয়েছি তাদের জন্য আমরা খুবই দুঃখিত যারা এখন অসুস্থ তাদের জন্য আমরা সমবেতি এবং সবচেয়ে বড় যেটা ইস্যু আমরা আজকের এই সেমিনারটা নিয়ে আমাদের এটি 24তম সেমিনার আমাদের কলেজের এককভাবে এবং মিলিত ভাবে বিভিন্ন পক্ষ থেকে মানে NSS হোক বা আমাদের বিভিন্ন ডিপার্টমেন্ট IKC তো আমাদের বেশিরভাগ আলোচনার মানে বিষয় ছিল কোভিড এবং তার সঙ্গে রিলেটেড ইস্যুগুলো তো এটা থেকে আমরা এই জিনিসটাই বারবার উঠে আসছে যে মেন্টাল হেলথ ফিজিক্যাল হেলথ বা আমরা ফিটনেস করছি ফিট ইন্ডিয়ার প্রোগ্রাম করছি সবকিছু কিন্তু একটাকে কেন্দ্র করে সেটা হচ্ছে কোভিড এবং আমরা যে এখানটা থেকে কবে বেরোতে পারবো এবং কবে যে একটা পজিটিভ দিশা দেখতে পাবো সেটাও আমরা কিন্তু এই মুহূর্তে জানি না এর মধ্যে আমরা জয়েন করব এবং আমরা মনে হচ্ছে খানিকটা নিউ নর্মালে আমি হোস্টেল ওয়ার্ডেন তাদের দেখাভাল করছি এবং অক্টোবরে কিছু লোক আসবে এবং ডিসেম্বরেও কিছু আসবে হয়তো এই দু তিন মাসে হাজারটা লোক আসবে তারা যদি ঠিকঠাক থাকে তাহলে আমরা ডিসেম্বর হয়তো আমরা টিচিংটা অনলাইনেই করব কিন্তু স্টুডেন্টগুলো আমাদের ক্যাম্পাসে ফিরে আসবে হোস্টেলে বসে করবে কিন্তু বাড়িতে বসে তো আর পড়াশোনা হয় না সবসময় এটা তো একটা সমস্যা না এই ওয়ার্ক এনভায়রনমেন্ট এডুকেশন এনভায়রনমেন্ট এন্ড হোম এনভায়রনমেন্ট ওভারল্যাপ হয়ে গেছে খুব সমস্যা খুব সমস্যা তবু আবার আশা রাখবো যে আমরা আবার এই কোভিড পিরিয়ড হলে অবশ্যই ওয়েবিনারে এবং কোভিড ফ্রি পিরিয়ডে মুখোমুখি আমরা সামনে কলেজে নিশ্চয়ই আপনাকে পাবো অনেক ধন্যবাদ স্যার অনেক ধন্যবাদ আপনাদের আপনাকেও ধন্যবাদ রবীন্দ্র বাবুকে এন্ড সহেলিকে তো অবশ্যই থ্যাঙ্কস ফর দিস অপরচুনিটি থ্যাংক ইউ সো মাচ তবে আমার একটা লিতিকা ম্যাডাম এন্ড সহেলি ম্যাডাম আমার একটা রিকোয়েস্ট আছে যে আমরা দেখেছি এটা আমাদেরও ওয়েবিনার চলছে সেই চলছে তো চলছে এমনই হচ্ছে তো সেখানে আমরা হয়তো হায়ার এডুকেশন ডিপার্টমেন্টের ইন্সপেকশন কিংবা ন্যাকের ইন্সপেকশনের দিকে তাকিয়ে ম্যাক্সিমামই আমরা ইন্টারন্যাশনাল ন্যাশনালের দিকে ঝুঁকে পড়ছি কিন্তু সেখানে আমাদের অনেক স্টুডেন্টদের কিন্তু বুঝতে অসুবিধা হচ্ছে হয়তো আমরা খুব হাই গ্রেডের একজন রিসোর্স পার্সন নিয়ে এলাম তারা তিনারা ইংলিশে ঘন্টার পর ঘন্টা লেকচার দিয়ে গেলেন দুদিন তিন দিন করেও এক একটা প্রোগ্রাম আমরা চালাচ্ছি কিন্তু যখনই আমরা বাংলাতে আজকে যেমন একেবারে সাবলীল ভাবে আগে ম্যাডামও ইংলিশে বললেও বাংলাতে মাঝে মাঝে বলেছেন এটা কিন্তু স্টুডেন্টদের আগ্রহ অনেক বেশি বাড়িয়ে দিয়েছে হ্যাঁ ঠিক একদম না আমরা সব ঠিক আছে বাংলা ইংরেজি মিশিয়ে হ্যাঁ অবশ্যই অবশ্যই এবং স্টুডেন্টরা কতটা সাদরে গ্রহণ করেছে সেটা আমরা মেল বক্স চ্যাট হোয়াটসঅ্যাপ চ্যাট বক্স সব জায়গাতে আমরা সাড়া পাই তো পরবর্তীকালে আমরা এমন একটা প্ল্যাটফর্ম ইয়ে করি যেটা ন্যাক প্ল্যাটফর্ম না হয়ে আপাতত একেবারে ফ্রেন্ডলি একাডেমিক প্ল্যাটফর্ম হোক স্টুডেন্টদের সাথে
তাহলে সেটা মনে হয় আরো বেশি ইফেক্টিভ হবে। আর স্টুডেন্টদের একটু মুখ দেখতে পারলে আরো ভালো হবে, যে প্রশ্ন করছিস তার যদি মুখটা দেখা যায়, কারণ মনে হচ্ছে তাহলে মেশিনের সঙ্গে কথা বলছি, যেরকম ক্যামেরায় দেখে লোকে অভিনয় করে, আমার ছবি দেখেই আমি প্রশ্ন করছি উত্তর দিচ্ছি, তো এইগুলো আর কি ভালো লাগলো। তবে খুব ভালো লাগলো, ধন্যবাদ আপনাদের সবাইকে, আশা করি আবার দেখা হবে ফিজিক্যালি বা ভার্চুয়ালি। আমাদের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যার, ভালো থাকবেন আপনি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। থ্যাংক ইউ, থ্যাংক ইউ, থ্যাংক ইউ, নমস্কার। তো আমরা দুটি রিসোর্স লেকচার প্রেজেন্টেশন দেখলাম, এবং দুটি রিসোর্স প্রেজেন্টেশন বা লেকচার থেকে আমরা স্টুডেন্টদের কাছ থেকে, পার্টিসিপেন্টদের কাছ থেকে যে সাড়া পেলাম সেটা আমাদের কাছে সত্যি আমরা সাফল্য দাবি করতে পারি, যে আমরা ভালো কিছু পাচ্ছি বা ভালো কিছু স্টুডেন্টরা ভাবছে, বেটার সামথিং এর জন্য তারা ফাইন্ড করছে, ফাইটও করছে, এটা একটা ব্যাপার। তো এনিহাউ আমরা বলতে বলতে প্রোগ্রামের একেবারে শেষের দিকে চলে এসেছি, অ্যান্ড উই আর লাকি বিকজ নেক্সট পারসন ইজ নট রিসোর্স পারসন, সি ইজ নট রিসোর্স পারসন, বাট রিসোর্স পারসন টু আস, অলদো হি ইজ one of most important part of this webinar. Yes, I want to say about such name, Dr. Soheli Choudhury, joint organizing secretary of this webinar and also assistant professor and head of the department of sociology, Delhi College. I would request her to deliver the closing speech of this webinar. থ্যাংক ইউ সো মাচ, থ্যাংক ইউ সো মাচ ফর দ্য কাইন্ড ইন্ট্রোডাকশন, গুড ইভিনিং সবাইকে। এবং সবার প্রথমে আমি বাজকুল মিলনী মহাবিদ্যালয়ের কর্তৃপক্ষর কাছে সত্যি কৃতজ্ঞতা জানাই, কারণ আপনারা যে আমাদের এই প্রপোজালটা দিয়েছেন যৌথভাবে একটা এত সুন্দর একটা ওয়েবিনার অ্যারেঞ্জ করার জন্য, যেটা কোভিড-19 ইম্প্যাক্ট এবং স্পেশালি এডুকেশন এবং আমাদের পরিবেশের ওপর কীভাবে ফেলতে পারে এই কনসেপ্ট নোটটা আমাদের সাথে শেয়ার করার জন্য, তার জন্য সত্যি আপনাদের কর্তৃপক্ষ এবং IQSC মেম্বার্স এবং ডিপার্টমেন্ট অফ জিওগ্রাফি ফ্যাকাল্টি মেম্বার্স এর কাছে আমরা সত্যি কৃতজ্ঞ, আমার কৃতজ্ঞতা স্বীকার করবেন। অ্যান্ড কামিং টু দি এন্ড অফ দিস ওয়েবিনার দ্যাট হ্যাজ বেসিক্যালি অ্যাড্রেসড এডুকেশন, শিক্ষা এবং পরিবেশ, বোথ এডুকেশন অ্যান্ড এনভায়রনমেন্ট আর ইন্ট্রিকেটলি রিলেটেড, ওতপ্রোতভাবে জড়িত, বিকজ উইদাউট আ হেলদি এনভায়রনমেন্ট উই ক্যান নট প্রোক্রিওর এডুকেশন, অ্যান্ড without a proper education we cannot learn to efficiently use our natural resources. That is why education and environment goes hand in hand. এবং ইউনাইটেড নেশনস একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন, এডুকেশন ইজ নট অনলি আ ফান্ডামেন্টাল হিউম্যান রাইট, মানবাধিকারই শুধু নয়, ইট ইজ অ্যান এনেবলিং রাইট উইথ ডিরেক্ট ইম্প্যাক্ট অন দ্য রিয়েলাইজেশন অফ অল আদার হিউম্যান রাইটস। এই এডুকেশনের সাহায্যে কিন্তু একটা মানুষ তার আইডেন্টিটি স্থাপন করতে পারে এবং তার এবিলিটিস, তার স্কিলস, তার দক্ষতা, সব কিছু কিন্তু এই হিউম্যান ওয়ার্ল্ডে কিন্তু সেটাকে স্থাপন করতে পারে। ইট ইজ আ ফ্যাসিলিটেটর, ইট ইজ অ্যান এনেবলার। প্রফেসর ভাদ্রাস টপিক অফ টুডেজ লেকচার অ্যান্ড প্রেজেন্টেশন দ্যাট ইজ ডিস্ট্রাপ্টেড এডুকেশন অ্যান্ড ডিপনিং ইনইকোয়ালিটিস ইন দি এরা অফ প্যান্ডেমিক থ্রু অ্যান ইন্টারসেকশনাল লেন্স অ্যান্ড অ্যাড্রেসিং দ্য ইন্টারসেকশনাল ইনইকোয়ালিটিস, ইট হ্যাজ বেসিক্যালি অ্যাড্রেসড হাউ দ্য কোভিড-19 প্যান্ডেমিক হ্যাজ ক্রিয়েটেড দ্য লার্জেস্ট ডিস্ট্রাপশন অফ এডুকেশন সিস্টেম ইন হিস্ট্রি, এবং একটা এক্সিকিউটিভ সামারি রিপোর্ট প্রিপেয়ার্ড বাই দ্য ইউনাইটেড নেশন যেটা August 2020 তারা প্রেজেন্ট করেছেন এবং অনলাইনে সেটা আছে, অ্যাকর্ডিং টু দিস রিপোর্ট নিয়ারলি 1.6 billion লার্নার্স ইন মোর দ্যান 190 countries অ্যান্ড অল দ্য কন্টিনেন্টস দেয়ার এন্টায়ার এডুকেশন সিস্টেম হ্যাজ গট ডিস্ট্রাপ্টেড, closure of schools and other learning spaces have been impacted, and it has impacted 94% of the world's students' population, up to 99% in low and lower middle income group and countries. Now the problem is that this crisis is exacerbating, it is increasing,
and it has also increased in pre-existing education disparities by reducing the opportunities for many of the most vulnerable children, youth and adults. Professor Bhadro lecture a intersectional inequality upor beshi alokpat korechen jekhane uni eta bolte cheyechen je manush tar samajik যে আইডেন্টিটি সেটার দ্বারা কিন্তু মানুষ বিভিন্ন স্তরে বিলং করে এবং এই সামাজিক আইডেন্টিটি কিভাবে একটার সাথে একটা জড়িয়ে একটা বৃহৎ ইনইকোয়ালিটি বা বৈষম্যের সৃষ্টি করে এবং এটা উনি এডুকেশন সিস্টেমের থ্রু দিয়ে দেখাতে চেয়েছেন যে কিভাবে শুধু রুরাল আরবান ডিভাইডই না শুধু ইংরেজি মিডিয়াম বাংলা মিডিয়ামের ডিভাইডই না এখন আমরা একটা ডিজিটাল ডিভাইডেরও সম্মুখীন হচ্ছি যেখানে ডিজিটাল ইনফ্রাস্ট্রাকচার বা কাঠামোর অপরিণত অবস্থার জন্য কিন্তু স্টুডেন্টদের মাঝখানে এই ডিজিটাল ডিভাইডও ক্রিয়েট করে দিচ্ছে এবং আমরা নেক্সট স্পিকার আমাদের ডক্টর প্রদীপ স্বর্ণকার উনি ইম্প্যাক্ট অফ কোভিড নাইনটিন অন এনভায়রনমেন্ট নিয়ে আলোচনা করেছেন পরিবেশের ওপর কোভিড নাইনটিনের কি ইম্প্যাক্ট সেটা নিয়ে আলোচনা করেছেন এবং খুব সুন্দরভাবে উনি দ্য কনসেপ্ট অফ রিস্ক রিস্ক কিভাবে কোভিড নাইনটিন আর রিস্ক কিভাবে জড়িত এবং শুধু আমাদের শারীরিক রিস্ক না ইট ইজ অলসো পোজিং সোশ্যাল রিস্ক এনভায়রনমেন্টাল রিস্ক অ্যান্ড মেন্টাল রিস্ক এটা খুব সুন্দরভাবে আলোচনা করেছেন এবং আমি এই ব্যাপারে একটা ছোট্ট একটা এক্সেপ্ট করতে চাই সেটা হচ্ছে যে দ্য কোভিড নাইনটিন coronavirus pandemic has resulted in global lockdown and it has sharply curtailed the economic activity ebong ei karoner jonno it has had a both positive and a negative impact on climate but a positive impact on improving the air quality and the climate of various places jerokom new terminology has been coined jerokom the term anthropos ei term ta use kora hoyeche against anthropogenic by anthropocentrism er against a anthropos ebong ei term ta use kora hoyeche by a group of researchers in the UK to refer to the coronavirus induced lockdown period and its impact on other species and the ecology. So Dr. Shonnokar has very well touched upon the risks, both social, environmental, economic and psychological, posed by COVID-19 globally as well as in India. Ebong amra ei duto lecture theke etai asha korte pari je amader byaktigoto ebong as a social being amader nijosho kichu daitto ache towards the society এবং আমরা আমাদের স্ট্রাকচারাল কিছু প্রেডিকামেন্টস কিভাবে ওভারকাম করতে পারি আমরা নিজেরা এজেন্সি হিসাবে কাজ করে এটার ব্যাপারে কিন্তু আমরা দুজনের আজকে দুজনের যে বিশিষ্ট বক্তারা ছিলেন ওনারা কিন্তু আমাদের এই ফুড ফর থট দিয়ে গেছেন এবং আশা করি যে আমাদের স্টুডেন্ট যারা আছেন তারা এই আমাদের এই টেকনোলজিক্যাল এবং বিভিন্ন যে স্ট্রাকচারাল ডেফিসিয়েন্সিতে যে আমরা এই মুহূর্তে সাফার করছি সেটা আমরা ডেফিনেটলি উই উইল ওভারকাম দিস এবং আমরা আজকের থেকে এই মুহূর্তের থেকে এটা প্লেজ করব যে বিইং আ সোশ্যাল অ্যান্ড আ রেসপন্সিবল হিউম্যান বিইং আমরা আমাদের পরিবেশের ব্যাপারে সচেতনতা আরো মানুষের মধ্যে ছড়িয়ে দেব এবং নিজেরা আরো সচেতন হব থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ ফিডব্যাক দেওয়া হবে 10 15 মিনিটের মধ্যে And Professor Dash, I am over. Thank you. Yes. Okay. অসংখ্য অসংখ্য ধন্যবাদ সহেলি ম্যাডামকে ডক্টর সহেলি চৌধুরী অফকোর্স জয়েন্ট সেক্রেটারি অফ দিস ওয়েবিনার অ্যান্ড অ্যাসিস্ট্যান্ট প্রফেসর অ্যান্ড এইচওডি ডিপার্টমেন্ট অফ সোশিওলজি বেলদা কলেজ আমরা অসংখ্য ধন্যবাদ জানাই বেলদা কলেজের সমস্ত স্টুডেন্ট টিচার স্টাফ যিনারা পার্টিসিপেট করেছেন আমাদের ওয়েবিনার ম্যানেজমেন্ট কমিটির সবাইকে এবং অবশ্যই ওয়েবিনার কমিটির অন্যান্য মেম্বার জিওগ্রাফি এবং সোশিওলজি ডিপার্টমেন্টে বেলদা কলেজে যিনারা রয়েছেন তাদেরকেও আমরা অনুষ্ঠানের ফর্মালিটি মেনটেন করে আমরা ভোট অফ থ্যাংকসে যাব বাট আজকের ওয়েবিনারের শেষের আগে অর্থাৎ ভোট অফ থ্যাংকসের আগে সবার কাছে কৃতজ্ঞতা স্বীকারের আগে একটি ছোট্ট কবিতা দিয়ে আমরা ভোট অফ থ্যাংকসে যাব তারপরে প্রোগ্রাম আমাদের শেষ হবে এবং ফিডব্যাক লিংক যথা সময়ে আপনারা পাবেন টেনশনে কিছুই নেই ই সার্টিফিকেটও যথা সময়ে পাবেন টেনশনে কিছু নেই একটা কবিতা যেটা
আজকের ওয়েবিনারের সঙ্গে সবথেকে মনে হয় ব্যালেন্সড, বিশেষ করে সোশিও ইকোনমিক পার্সপেক্টিভ কোভিড নাইন্টিনের, এটা অনেকটা মানানসই, অনেক গল্পের একটি কাহিনী। বাংলা ছেড়ে ওড়িশা চেন্নাই ছুটেছি ভাতের টানে, শেষবার কেরল থেকে কোনোভাবে ফিরেছি গ্রামে, করোনা এসে কেড়েছে জীবিকা, বিভীষিকা নেমেছে জীবনে, ছয়টা পেটের একটাই ভরসা, জীবনটা আজ গেছে প্রেমে, অন্যের বাড়ি গড়তে গিয়েই কেটে গেছে প্রায় আধা জীবন, নিজের বাড়িটা এখনো ভাঙা, সক্ষমতায় আমি যে অক্ষম। বৃদ্ধ বাবা হাটের রুগী, বয়স্ক মা স্পন্ডেলাইসিসের, বউটা খাটে লোকের ঘরে, নয়তো কখনো একশোর কাজের, মেয়েটা বড় বছর 17, 11 তো পড়ে গায়ের স্কুলে, ছেলেটাও ক্লাস 9-এ, পড়াতে চেয়েছি নিজের মূর্খতা ভুলে, স্বামী স্ত্রীর ঘাম ও রক্তে বুনতে চেয়েছি ওদেরই স্বপ্ন, বাবা মায়ের সুস্থ রাখতে খেটেছি কেবল আয়ের জন্য, কাজ নেই গ্রামে বন্দি জীবন, 3 মাস প্রায় কর্মহীন, রাজমিস্ত্রি থেকে সবজি বেচি, মজুরি খাটি 2-4 দিন, বাবা মায়ের নিত্য ওষুধ, ছেলে মেয়ের টিউশন ব্যয়, যোগাতে হিমশিম পেটের খরচ, মনে হয় মাঝে বাঁচাই দায়, পরিযায়ীর 2000 অমিল এখনো, যদিও তা রাজারই ঘোষণা, বাবা পেলেও মা পায় বার্ধক্য খাতার নিশ্চিত যোজনা, পরিবার নাকি বিরোধী ভোটে আবাস যোজনায় সুযোগ নাই, মিশতে পারিনি রঙের খেলায়, সুযোগ সুবিধা অধরা তাই, মরেও বাঁচি দুঃখ নিয়ে, 6 জনের এই জীবন খেলায়, প্রাসাদ গড়ার শিল্পী হয়েও লড়াই করি কুঁড়ের চালায়, আশায় ভাসি করোনা জয়ে, দেশটা আবার স্বাভাবিক হবে, স্বপ্ন দেখি ছেলে মেয়ে দুটো লক্ষ্যে কখনো ঠিক পৌঁছবে, ভুকা ফেট বোঝে না রং, জানতে চায় না কেই বা সরকার, অভাবের পথ লড়তেই হবে, জীবনটা যে বাঁচানো দরকার। সত্যি তো এটা হয়তো আমাদের আর্থ সামাজিকের একটা প্রতিফলন, তবে আজকের সেমিনারের সঙ্গে হয়তো অনেকটা অ্যাডজাস্টেড, অনেক মানুষের হয়তো মনের কথা এটাই, আর অনেক মানুষের মনের কথা নিয়ে আমরা সবার কাছে আজকে এসেছিলাম ক্ষণিকের তরে, মাত্র 2-2.5 ঘন্টার জন্য। এখন আপাতত আমরা বিদায় নেব, আর বিদায় নেওয়ার আগে অনুষ্ঠানের ফর্মালিটি মেনটেন করে আমরা ভোট অফ থ্যাংকস জানাবো। আচ্ছা রবীন্দ্র বাবু, একটা কথা আমি জিজ্ঞেস করি, কবিতা আপনার লেখা? হ্যাঁ, অনেকটাই। বাহ বাহ, আমরা অবশ্যই ক্ল্যাপ এর জন্য একটা হাততালি অবশ্যই, খুব সুন্দর, খুব ভালো, খুব ভালো, খুব সুন্দর। থ্যাংক ইউ দিদি। আর ভোট অফ থ্যাংকস দেবে আমাদের ওয়েবিনার কমিটির অর্গানাইজিং সেক্রেটারি তথা আমাদের কলেজের আইকিউএস এর কোঅর্ডিনেটর এবং ফিজিক্স বিভাগের বিভাগীয় অধ্যাপক ডক্টর সৌরভ সামন্ত মহাশয়। গুড ইভিনিং লেডিজ এন্ড জেন্টলম্যান, উই হ্যাভ কমপ্লিটেড আওয়ার ওয়ান ডে ন্যাশনাল লেভেল ওয়েবিনার অন কোভিড-19 এন্ড ইটস ইম্প্যাক্টস অ্যাজ আইকিউএস কোঅর্ডিনেটর অফ বাঁশকুড়া মিলনী মহাবিদ্যালয়। I would like to thank all of you for your kind cooperation. We are lucky to have resource persons who are big expert in their fields. They have shared their knowledge and time with us. We are grateful to them. Also, I would like to thank all the faculties of Department of Geography, Bajpayee Milani Mahavidyalay, as well as other faculties of Geography and Sociology Department, Belda College. So they are the backbone of this program. They took all the trouble to conduct this national level webinar. Also, let me express my gratitude to college authorities, that is respected teacher in charge, Dr. Piyush Kanti Dandapat of Bajpayee Milani Mahavidyalay, and also Dr. Manavendra Mandal, respected principal of Belda College. They gave the support and approval to conduct this webinar. So with this, I end this webinar. Thank you and have a nice day. Okay, thank you, Dr. Saurabh Samanto, respected organizing secretary, and of course, IQC coordinator of Bajpayee Milani Mahavidyalay.
আমি সবশেষে যেটা বলবো, অনুষ্ঠান ফরমালি শেষ, বাট লিপিকা ম্যাডাম, সয়েলি ম্যাডাম দুজনকেই বলবো, এটা ইনফরমালি আপনাদের কলেজে যারা স্টুডেন্ট পার্টিসিপেন্ট, সার্টিফিকেট পাওয়ার ক্ষেত্রে, ফিডব্যাক পাওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। চ্যাট বক্সে অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেওয়া হবে এবং আর কিছুক্ষণের মধ্যেই আমাদের ইউটিউব আর এতে দিয়ে দেওয়া হবে। আর যদি না কোনো ক্যান্ডিডেট পেয়ে থাকে অবশ্যই আমরা হোয়াটসঅ্যাপ যে গ্রুপ রয়েছে সেখানে অবশ্যই আমরা দেব এবং সার্টিফিকেট আপাতত দু চার দিন লাগবে, তার মধ্যে সবাই পেয়ে যাবে। কেউ না যদি পায় অবশ্যই আপনাদের মারফত আর কিংবা আমাদের তো মেল আইডি দেওয়াই আছে, নিঃসন্দেহে কমপ্লেন নয়, অবশ্যই তিনারা বলবেন, আমরা অবশ্যই তাদের সার্টিফিকেট প্রোভাইড করব। ওকে, আর অনেক ধন্যবাদ রবিন। আমাদের আমরা বেলদা কলেজ এবং গাজপুর মিলনী মহাবিদ্যালয়, যদিও আমার সঙ্গে আগে থেকে অনেক আগে থেকেই হয়তো পরীক্ষা বা ইত্যাদি কারণে যোগাযোগ বা যাওয়া আসা রয়েছে, কিন্তু আমাদের মৌ পার্টনার হিসাবে আমাদের এই প্রথম জয়েন্ট ভেঞ্চার এবং পথ চলা শুরু হলো। আগামী দিনে আমরা স্টুডেন্টদের স্বার্থে এবং সমাজের স্বার্থে এবং বৃহত্তর স্বার্থে সকলের ভালোর জন্য আমার মনে হয় যে আমরা আরো অনেক ভালো কিছু কাজ আমরা একসঙ্গে করতে পারবো, সেই আশা নিয়ে আমরা আজকে আবার আগামী দিকে তাকিয়ে আজকের জন্য আমাদের অনুষ্ঠান শেষ করবো। বলো, তুমি বলো। অবশ্যই অবশ্যই অবশ্যই। এবং আইকিউএসসি কোঅর্ডিনেটর স্যার সৌরভ সামন্ত স্যার, আপনাকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ কনসেন্ট করেছেন। এবং এটা সব থেকে ভালো ব্যাপার যে আমরা জিওগ্রাফি জিওগ্রাফি হয়তো কলেজের সঙ্গে কলেজের মৌ পার্টনার কিংবা জিওগ্রাফির সঙ্গে জিওগ্রাফির মৌ চুক্তি, কিন্তু তাহলেও আমরা প্রথম আমাদের যে পদক্ষেপটা সেটা এভাবে নিলাম এবং প্রমাণ করলাম, সঙ্গে সোশিওলজি নিলাম, পরবর্তীকালে আমরা আরো ইন্টারডিসিপ্লিনারি যে সাবজেক্ট গুলো রয়েছে তাদের সঙ্গে মিলে যদি এ ধরনের কোনো প্রোগ্রাম আমরা অ্যারেঞ্জ করি, তাতে পার্টিসিপেশন বাড়ার সঙ্গে সঙ্গে ইন্টারঅ্যাকশন, ফ্রেন্ডলি যে রিলেশন সেটা আরো অনেক বাড়বে, অনেক বেশি আউটকাম আসতে পারে। ওকে, ধন্যবাদ সবাইকে, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ বাজপুর কলেজের সকলকে, সকল পার্টিসিপেন্টকে বেলা কলেজের তরফ থেকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, রিসোর্স পার্সনদেরও অনেক কৃতজ্ঞতা। সৌরভ বাবু রয়েছে, নমস্কার, আবার আগামী দিনে আশা করা যায় যে আমরা এরকম প্রোগ্রাম আয়োজন করতে পারবো, অনেক ধন্যবাদ। আপনাদের দিক থেকে যারা যারা, সয়েলি ম্যাডাম, আপনি, মানবেন্দ্র বাবু, এনারা না থাকলে আমরা এই প্রোগ্রামটা অ্যারেঞ্জ করতাম। অনেক সময় আমরা সাধারণত কি করি, ইন কোলাবোরেশন উইথ অমুক অমুক এটা বলে দিই, ঠিক আছে, কিন্তু জয়েন্টলি অর্গানাইজ করার ক্ষেত্রে আমরা এই যে ফ্রেন্ডলি কাজ করতে পেরেছি, এটা আমাদের ইন্টারঅ্যাকশন নয়, ইন্টার রিলেশনশিপটাকে অনেক স্ট্রং করে দিয়েছে, পরবর্তীকালে এরকম চ্যালেঞ্জ নেওয়াই যেতে পারে। একদম একদম। আর আমি আরেকটা কথা বলছি যে পীযূষ বাবু, মানে আপনাদের টিচারিং যে স্যার পীযূষ কান্তি দণ্ডপাত স্যার আমাকে ফোন করেছিলেন, বললেন যে খুবই আনফরচুনেট টেকনিক্যাল প্রবলেমের জন্য উনি একদমই মানে আমাদের কথা শুনতে পাচ্ছেন কিন্তু ওনার কথা আমরা শুনতে পাচ্ছি না, একটা খুবই সমস্যা তৈরি হয়েছে। যাই হোক, আগামী সময়ে আশা করি যে ওনার সঙ্গে আমাদের কথা হবে, তাও আমি বলে দিচ্ছি, অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপ যেটা রয়েছে আমাদের, তিনটে চারটে মতো গ্রুপ রয়েছে এবং প্রত্যেকটাতেই আমরা ফিডব্যাক লিংক দিয়ে দেবো এবং এই দু পাঁচ মিনিটের মধ্যেই দিয়ে দেবো। ওনারা ওই যেহেতু সার্টিফিকেট, এই সার্টিফিকেট ফিডব্যাক লিংক ইন্টার রিলেটেড এবং কোড আরোপ করতে হয়, সেই কোডের কাজটা ওনারা করছেন এবং দু পাঁচ মিনিটের মধ্যে ওনারা যথারীতি হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবেন। আচ্ছা, কোনো সমস্যা হবে না। ওকে, থ্যাংক ইউ, সবাই ভালো থাকবেন। থ্যাংক ইউ, ভালো থেকো, সবাই ভালো থাকবেন। All participants are informed that we will provide the feedback link by tonight. Okay, so keep calm. Goodbye. Thank you. Thank you for the information.